मेरे वतन के लोग, जरा आँख में भर लो पानी। क्या सब सुनते वक्त सर शहीद हुए हैं उनकी, जरा याद करो कुर्बानी। तुम भूल न जाओ उनको, इसलिए सुनो ये कहानी। जो शहीद जब तक थी सांस लड़े वो फिर अपनी लाश बिछा दी संगीन पे धर कर। माता सो गए अमर बलिदानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जब देश में थी दिवाली, वो खेल रहे थे होली, जब हम बैठे थे घरों में, वो झेल रहे थे गोली। थे धन्य जवान वो अपने, थी धन्य वो उनकी जवानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। कोई सिख कोई जाट मराठा, कोई गुरखा कोई मदरासी, सरहद पर मरने जो खून गिरा पर्वत पर, वो खून था हिंदुस्तानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। वेरी गुड आफ्टरनून टू ऑल ऑफ यू। दिस इज Muhammad Al Farooq Sheikh, joint convener of today's webinar. I give heartfelt welcome to the speakers, colleagues, and all the participants to a state level webinar on 73 years of independence, organized by Department of Political Science, Nagar College, Nagar Murshidabad, in collaboration with Department of Political Science, Raja Birendra Chandra College, Gandhi Murshidabad. Dear participants, amra sadhinatar 73 bochor otikrom korechi. Ei dirgho shomoye bhatbarsher arthosamajik rajnoitik obosthar kemon poriborton hoyechi amra jani. Amader desh bishwer सर्वबृह गणतान्त्रिक देश, किंतु हमारे देश की गणतान्त्रिक मूल्यबोध आदर्श एवं गणतान्त्रिक संस्कृति सुप्रतिष्ठित हो प्रसंगे आज के वेबिनारे हमारे सम्मानित वक्तागण आलोचना करबें गणतंत्र एवं शांति प्रतिष्ठार क्षेत्र भारतवर्षर संविधान की प्रोविशन রয়েছে, কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ভারতবর্ষের নির্বাচনী আচরণের
নির্বাচনী যে রাজনীতি তার সাম্প্রতিক যে ইস্যুজ সেগুলো সমস্ত পার্টিসিপেন্টদের উদ্দেশ্যে বলছি যে আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য এবং প্রশ্ন ইউটিউব চ্যাট বক্স এবং ফেসবুক কমেন্ট বক্সে করতে পারেন। ওয়েল, আই উড লাইক টু রিকোয়েস্ট আওয়ার প্রিন্সিপাল শ্রী সৌমেন চক্রবর্তী টু ডেলিভার ইনগরাল স্পিচ। প্লিজ স্যার। Thank you, Al Farooq, and I welcome all of you to this state-level webinar on 73 years of independence in India, organized by the Department of Political Science, Nagar College, in collaboration with Political Science Department of Raja Birendra Chandra College, Kandy. At this auspicious moment, I would like to express my gratitude to Dr. Podesh Ghosh, teacher in charge, Raja Birendra Chandra College, for his continued support to organize this webinar. Also express my gratitude to Dr. Sudipto Sao, IQAC coordinator, Nagar College, joint conveners, MD Al Farooq Sheikh, as well as Oli Mohammed, head of the departments of political science of both colleges, all committee members, and the members of technical support team, Dr. Manik Vishwas, Assistant Professor in Bengali, Sujoy Kumar Tarokdar, SACT Department of Geography, and Office Staff Tofikur Rahman for their relentless effort to organize this program. I would like to express my heartfelt gratitude to Dr. Sumit Mukherjee, Professor, Department of Political Science, Honorable Director, Center for Studies on Bengali Diaspora, University of Kulani, and Aliul Haq, Assistant Professor, Department of Political Science, Chagda College, who, in spite of their busy schedule, spared their valuable time only in view of sharing their views upon the topic of this seminar with the audience of this webinar. I also convey my heartfelt thanks to all audience who are with us through YouTube or Facebook channel. I am confident that in this present scenario, the topic of this state-level webinar is very much important, and it will be added a new dimension by the speakers with their enriched discussion. I shall end by congratulating all of you once again and wishing you all the best for a successful completion of this webinar. Thank you. Over to Al Farooq. Thank you very much, sir. Now I earnestly request Dr. Podesh Ghosh, TIC, Raja Birendra Chandra College, to give welcome address. Please, sir. Over to you. Respected Sir Sri Soumen Chakraborty, Principal Nagar College, Dr. Sudipto Sao, Coordinator IPAC of Nagar College, my dear colleague Dr. Oli Mohammed, Head of the Department of Political Science, Raja Birendra Chandra College, Mohammed Al Farooq Sheikh, Head of the Department of Political Science, Nagar College, I congratulate them for selecting such type of topic which is relevant under the present scenario. Thanks to all participants and members of organizing committee and my respected other dignitaries. I welcome you all on the behalf of Raja Birendra Chandra College and Nagar College to embrace the program. Above all, the main attraction of today's webinar, honorable resource person, Professor Dr. Sumit Mukherjee, Department of Political Science, University of Kulani, and Aliul Haq, Assistant Professor, Department of Political Science, Chagda College. I express my gratitude to them for sparing valuable time in the webinar in spite of their busy schedule.
Today's discussion is 73 years of Indian independence. আমরা 73 বছর পেরিয়ে 74 বছরের স্বাধীনতায় পদার্পণ করেছি। আজকে আমাদের এখানে টপিক সেট যে আলোচনা ভারতীয় সংবিধান, গণতন্ত্র এবং শান্তি এবং রিসেন্ট ইস্যুস ইন ইন্ডিয়ান ইলেকট্রিক্যাল পলিটিক্স এর রিভিউ। আমার কিছু ব্যক্তিগত অনুভূতি কনস্টিটিউশন সম্পর্কে আমি এখানে তুলে ধরতে চাই, যেগুলো আমাদের বিশেষজ্ঞ মহাশয় ডক্টর সুমিত মুখার্জি অলেউল হক আলোচনা করবেন, যাদের আলোচনা দ্বারা আমরা উপকৃত হব এবং জ্ঞান লাভ করব। এখানে আমি দি প্রিয়াম্বল অফ কনস্টিটিউশন অফ আওয়ার কান্ট্রি সম্পর্কে কিছু বলি। সেই প্রিয়াম্বলে কী আছে, উই দি পিপুল অফ ইন্ডিয়া হ্যাভিং সোলেমনলি রিজলভড টু কনস্টিটিউট ইন্ডিয়া ইন্টু এ সোভারিন সোশ্যালিস্ট সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক অ্যান্ড টু সিকিউর টু অল ইটস সিটিজেন্স জাস্টিস সোশ্যাল ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল লিবার্টি অফ থট এক্সপ্রেশন বিলিফ অফ ফেথ অ্যান্ড ওয়ারশিপ ইকোয়ালিটি অফ স্ট্যাটাস অ্যান্ড অফ অপরচুনিটি অ্যান্ড টু প্রমোট অ্যামং দেম অল ফ্যাটারনিটি অ্যাসিউরিং দি ডিগনিটি অফ ইন্ডিভিজুয়াল অ্যান্ড দি ইউনিটি অ্যান্ড দি ইন্টিগ্রিটি অফ দি নেশন ইন আওয়ার কনস্টিটিউট অ্যাসেম্বলি দেয়ার 26 ডে অফ নভেম্বর 1949 উই হ্যার বাই অ্যাডপ্ট এনঅ্যাক্ট অ্যান্ড গিভ টু আওয়ার সেল দিস কনস্টিটিউশন। এটা হলো আমাদের প্রিয়াম্বেল কনস্টিটিউশনে। এই প্রিয়াম্বেল কনস্টিটিউশন থেকে আমি তিনটে দিকে ফোকাস করতে চাই, যেমন উই দি পিপুল অফ ইন্ডিয়া আর রিজলভিং অ্যাডাপ্টিং গিভিং টু আওয়ার সেল দিস কনস্টিটিউশন। হোয়াট ইজ আওয়ার রেজুলেশন, আওয়ার রেজুলেশন টু কনস্টিটিউট ইন্ডিয়া ইন্টু সোভারিন সোশ্যালিস্ট সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক দিস কনস্টিটিউশন ক্যারেক্টারিস্টিক্স অফ সেকুলারিজম সোশ্যালিজম অ্যান্ড ডেমোক্রেসি আর বায়াস টু আস। নাও হু আর উই দি পিপুল অফ ইন্ডিয়া, ইট ইজ অল দি পিপুল অফ ইন্ডিয়া অল ইনক্লুসিভ উইথ অ্যাসিউরেন্স অফ জাস্টিস লিবার্টি ইকোয়ালিটি ফ্যাটারনিটি অল ইন্ডিয়া পিপুল। আজ আমাদের ভ্রাতৃত্ববোধ, মত প্রকাশের স্বাধীনতা, আমাদের শান্তি আছে কিনা, আমাদের সংবিধান সেটা পালন করছে কিনা, বা আমাদের রাজনৈতিক নেতারা আমাদের শাসকেরা পালন করছে কিনা সেটা আমরা জানতে চাইব। আই হোপ টুডেজ ডিসকাশন উড বি ডেলিভার্ড ইন দি কনটেক্সট অফ দিস অ্যাসপিরেশন অফ দি পিপুল অফ ইন্ডিয়া। আই হোপ দিস ডিসকাশন উইল হেল্প দি পার্টিসিপেন্ট আউট অফ দেয়ার বুক নলেজ। থ্যাংকস টু অল। থ্যাংক ইউ ভেরি মাচ স্যার। নাও উই আর গোয়িং টু স্টার্ট টেকনিক্যাল সেশন। আই হার্টলি রিকোয়েস্ট ডক্টর ওলি মোহাম্মদ, জয়েন্ট কনভেনার অফ দিস ওয়েবিনার অ্যান্ড এইচওডি ইন দি ডিপার্টমেন্ট অফ পলিটিক্যাল সায়েন্স আরবিসি কলেজ কান্দি মুর্শিদাবাদ, টু ইন্ট্রোডিউস আওয়ার চিফ স্পিকার ডক্টর সুমিত মুখার্জি। প্লিজ ওভার টু ইউ। থ্যাংক ইউ। থ্যাংক ইউ এমডি আল ফারুক শেখ। গুড আফটারনুন এভরিবডি। ইট ইজ গ্রেট প্লেজার ফর মি টু ইন্ট্রোডিউস আওয়ার টিচার ডক্টর সুমিত মুখার্জি। আই এম ভেরি গ্রেটফুল অনারেবল স্পিকার অ্যাজ আই রেসপন্ডেড মাই রিকোয়েস্ট অ্যান্ড দ্য ভ্যালুয়েবল টাইম ফর দিস ওয়েবিনার। আমরা খুবই কৃতজ্ঞ যে প্রফেসর সুমিত মুখার্জি আজকে আমাদের সঙ্গে আছেন। ডক্টর মুখার্জি প্রফেসর ডিপার্টমেন্ট অফ পলিটিক্যাল সায়েন্স অ্যান্ড অনারেবল ডিরেক্টর সেন্টার ফর স্টাডিজ অন বেঙ্গালি ডায়াসপোরা ইউনিভার্সিটি অফ কল্যাণ। হিজ এরিয়া ইন্টারেস্ট ইজ নেতাজি সুভাষচন্দ্র বোস, ইন্ডিয়ান ফ্রিডম মুভমেন্ট, পলিটিক্যাল থট, ডায়াসপোরা স্টাডিজ অ্যান্ড কনফ্লিক্ট রেজুলেশন অ্যান্ড পিস স্টাডিজ। হি হ্যাড পাবলিশড মোর দ্যান 100 রিসার্চ পেপার ইন রিপুটেড ন্যাশনাল অর ইন্টারন্যাশনাল জার্নাল অ্যান্ড 5 বুকস লাইক সুভাষচন্দ্র বোস, দ্য মেকিং অফ এ ওরিয়ার ফিলোজফার, সুভাষচন্দ্রের জীবনে রবীন্দ্রনাথের প্রভাব, গোর্খাল্যান্ড, দ্য ডরমেন্ট ভলক্যানো, এবং একটা এডিটেড বুক আছে রিডিসকভারিং আচার্য ব্রজেন্দ্রনাথ শীল ইন দ্য নিউ মিলেনিয়াম। আর একটা কো অথর হিসেবে বুক পাবলিশড হয়েছে
Rebels of Kamrup, a search for identity amongst Ahoms and Rajbangshi. আমি খুবই আনন্দিত যে এই বইটি স্যার এবং আমার যৌথ উদ্যোগে পাবলিশড হয়েছে। প্রফেসর মুখার্জি খুব পরিচিত মুখ। হি ওয়াজ এ ফর্মার ডিন আর্টস অ্যান্ড কমার্স ফ্যাকাল্টি ইউনিভার্সিটি অব কল্যাণী 2013-2016, হেড অব দ্য ডিপার্টমেন্ট অব পলিটিক্যাল সায়েন্স ইউনিভার্সিটি অব কল্যাণী 2008-2010, 2012-2014 and present time. But other information are very important. He is a delegate in Nehru Fulbright International Education Administrators Seminar, US 2015. He is a membership of academic bodies like Fulbright Alumni International Economic Development Research Center, Indian Political Association, Political Science Association, Indian Academy of Social Science, and Indian History Congress. He also participated national and international seminar, workshop, conference as a resource person. এছাড়া স্যারের various research project এর কাজ করার অভিজ্ঞতা রয়েছে, funded by UGC. আমিও research project fellow হিসেবে স্যারের ওই প্রজেক্টে আমি কাজ করেছি, project fellow হিসেবে 2007-2008, এবং খুবই গর্বের সঙ্গে বলছি যে আমি স্যারের আন্ডারে পিএইচডি কমপ্লিট করেছি আর কি, স্যারের তত্ত্বাবধানে, সুপারভিশন অফ প্রফেসর সুমিত মুখার্জি। যাই হোক, আই উড লাইক টু ইনভাইট প্রফেসর মুখার্জি টু ডেলিভার হিজ লেকচার। হিজ টপিক ইজ ইন্ডিয়ান কনস্টিটিউশন, ডেমোক্রেসি অ্যান্ড পিস। স্যার প্লিজ। আচ্ছা, বাংলাতে বলবো তো? বাংলাতে বলবো তো? হ্যাঁ স্যার, বাইলিঙ্গুয়াল। হ্যাঁ স্যার, বাংলাতে বলেন, বাইলিঙ্গুয়াল বললে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্যার। সকলকে নমস্কার জানাই। আমার অত্যন্ত স্নেহভাজন ছাত্র পিএইচডি স্কলার অলি মোহাম্মদের এই অনুরোধ আমি প্রত্যাখ্যান করতে পারিনি, এবং যে বিষয়টি নিয়ে কয়েকটি কথা আপনাদের আমি বলে যাব, সংবিধান, গণতন্ত্র ও শান্তি। এখন শান্তির কথাটা আসছে কেন? আমাদের সংবিধান তো গৃহীত হয়েছিল 1950 সালে, তার মানে ভারতের সংবিধান গৃহীত হবার পর 70 বছর কেটে গিয়েছে, 7টি দশক কেটে গেছে। তো সঙ্গত কারণেই আমরা আমাদের সংবিধান সম্পর্কে তো গর্ববোধ করতে পারি, কিন্তু যখন এবং এটা সত্যি কথা যে নানা ঝড় ঝঞ্ঝা বজ্রপাতের মধ্যে দিয়ে ভারত আজও তো এগিয়ে চলেছে, নানা প্রতিবন্ধক, নানা বাধা বিপত্তি এসেছে, কিন্তু এই যে অগ্রগতি, এই অগ্রগতির পথ কিন্তু রুদ্ধ হয়নি। কোথাও হয়তো একটা ভারতের একটা অন্তর্নিহিত শক্তি আছে যা হয়তো সমস্ত বাধা বিপত্তিকে প্রতিরোধ শুরু নয় অতিক্রম করতে পারে। কথা হচ্ছে যে পর্বতারোহণ করতে গেলে তো নানা রকমের চড়াই উতরাই আছে, তেমনি একটা জাতির যে অগ্রগতি সেই অগ্রগতির পথটা তো কুসুমাস্তীর্ণ নয়। এখন এই যে শান্তির পথে যে বাধা এসেছে সেটা এসেছে কিসের থেকে, সেটা যদিও এই ওয়েবিনারের শিরোনামে নেই, কিন্তু সেটা প্রচ্ছন্ন, সেটা হচ্ছে বিচ্ছিন্ন। এখন এই অলি যে আমার সঙ্গে যে কাজ করেছে, অসাধারণ কাজ করেছে, তুলনা হয় না, সেটা ছিল কামতাপুরি আন্দোলন নিয়ে আমার প্রথম ইউজিসি প্রজেক্ট। পরে যখন সেটা বইয়ের আকারে বেরোলো, অলিকে আমি কোঅথর হিসেবে সেখানে অন্তর্ভুক্ত করেছি। এই যে কামতাপুরি আন্দোলন, তাছাড়া গোর্খাল্যান্ড, যদি আপনারা উত্তর পূর্বের দিকে তাকান, নর্থ ইস্টের দিকে, দেখবেন সেখানে নাগাল্যান্ড, বোড়োল্যান্ড, তুইপ্রাল্যান্ড, কুকিল্যান্ড, কত রকম আন্দোলন সেখানে হয়েছে। তো এই যে আন্দোলনগুলো, এর মধ্যে আবার আপনারা জানেন আলফার যে আন্দোলন, সেটা নিয়ে আমি আজকে বলবো, সেটা তো ছিল একেবারে সার্বভৌম আসামের আন্দোলন, যে একেবারে ভারতের ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে একটা সার্বভৌম রাষ্ট্র গঠন করার আন্দোলন।
কামতাপুর তা নয়, যদিও কে এলো যেটা আলফারই একটা আমরা বলতে পারি মানে অনুচর বা অ্যাপেন্ডেজ আমরা যদি বলি, তারা যদিও ওই আলফার সঙ্গে হাত মিলিয়েছে, কিন্তু যেটাকে আমরা কেপিপি বলি মানে যখন কাজ করছিল ওলি আমার সঙ্গে, আমি যখন প্রজেক্ট করছিলাম কামতাপুর পিপুলস পার্টি, তারপর বোধহয় সেটা ভাগ হয়ে গেছে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি বা প্রোগ্রেসিভ অ্যাসোসিয়েশন ইত্যাদি হয়েছে, তারা কিন্তু প্রত্যক্ষভাবে কিন্তু উগ্রপন্থার দিকে যায়নি এবং তারা কিন্তু ভারতের ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কথা বলেনি, তারা পশ্চিমবঙ্গ থেকে বিচ্ছিন্ন হয়ে একটা আলাদা রাজ্যের কথা বলেছে, মানে উইদিন দ্য ইন্ডিয়ান ইউনিয়ন গোর্খাল্যান্ডও তাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিচ্ছিন্নতার ব্যাপারটা এখানে কিন্তু থেকে যাচ্ছে। এখন হয়তো একটা প্রশ্ন উঠবে যে সংবিধানের 3 নম্বর ধারা অনুসারে তো পরিষ্কার একটা পৃথক রাজ্য স্থাপন করা বা একটা রাজ্য থেকে খানিকটা অংশ কেটে নিয়ে আর একটা রাজ্যে জুড়ে দেওয়া, আর একটা রাজ্য থেকে কেটে নিয়ে আর একটা রাজ্যে জুড়ে দেওয়া, এ প্রভিশন তো আছে, তাহলে কি এই আন্দোলনগুলোকে বিচ্ছিন্নতাবাদী আদৌ বলা যায়? এখন যায় আবার যায়, এই জন্যই বলছি যে এখানে একটা অ্যানোমালি আছে। আমাদের সংবিধানে কোথাও কিন্তু বিচ্ছিন্নতার অধিকার স্বীকৃত হয়নি, যেটা আমেরিকাতে হয়েছে, অন্যান্য বেশ কতগুলো দেশে আছে যে রাইট টু সিসিড ফ্রম দ্য ইউনিয়ন, সেটা কিন্তু আমাদের ভারতবর্ষে নেই। কিন্তু আবার এই প্রভিশনটা আছে যে অভিন্ন মানে পৃথক রাজ্য কিন্তু গঠিত হতে পারে। এখন এখানে একটা কথা উঠতেই পারে যে দুভাবে কথাটা বলা যায়, যারা এই পৃথক রাজ্যের কথা বলছেন তারা বলতেই পারেন যে একদিকে এই অধিকারটা দেওয়া হলো সংবিধানে, আবার আমরা যখন পৃথক রাজ্যের দাবি তুললাম তখন বলা হলো যে না এই রাজ্য দেওয়া যাবে না। তাহলে তো একটা অদ্ভুত ব্যাপার যে একই সঙ্গে অধিকার দেওয়া হচ্ছে আবার হচ্ছে। এখন যারা আবার এইটার প্রতিযুক্তি দিচ্ছে তারা কি বলছেন? তারা বলছেন যে কোথাও তো এটাকে আর্টিকেল 3 ইজ নট এ রাইট, এটা কিন্তু অধিকার নয়, এটা বলা হচ্ছে যে বিশেষ কতগুলো পরিস্থিতিতে পৃথক রাজ্য তৈরি করা যেতে পারে। কিন্তু যদি এইভাবে যদি বলগাহীন ভাবে যদি এইভাবে রাজ্য দেওয়া শুরু হয় তাহলে ভারতের ভূখণ্ডগত অখণ্ডতা বলে কিছুই কিন্তু থাকবে না, ভারত টুকরো টুকরো হয়ে যাবে। এখন কথা হলো কি যে এরপরও কিছু প্রশ্ন কিন্তু থেকে যায়, বিষয়টা এত সহজ কিন্তু নয়। কেন নয়? আমি যদি আজকে প্রশ্ন করি, এই যে প্রস্তাবনা যেটা অনেকটাই পড়ে শোনালেন প্রদেশ বাবু, বোধহয় ভদ্রলোকের নাম, আমি বোধহয় প্রদেশ বিশ্বাস বোধহয়, তাই না? হ্যাঁ স্যার, ডক্টর প্রদেশ ঘোষ। ঘোষ, রাইট। ওই যে উনি যেটা পড়ে শোনালেন, এই যে সংবিধানের আমাদের প্রিয়াম্বল, সেখানে তো প্রিয়াম্বল জিনিসটা কি, যেখানে সংবিধানের যে কেন্দ্রস্থানীয় মৌলিক মূল্যবোধগুলি বিবৃত আছে সেগুলো কি, ওই তো জাস্টিস, লিবার্টি, ইকুয়ালিটি, ফ্রেটার্নিটি, ন্যায় বিচার, স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব। এখন তাহলে যারা এই আন্দোলনগুলোর পথে চলে যায়, বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের সঙ্গে যারা যুক্ত হয়, নিশ্চয়ই তারা তাহলে তাদের সংবিধানের উপরে আস্থা হারিয়ে ফেলছে। সংবিধান নিশ্চয়ই তাদের কাছে, কারণটা যাই হোক না কেন, তার বিশ্বাসযোগ্যতা বা গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলছে। তাহলে এবার আমরা দেখি এটা কেন হচ্ছে। তাহলে আমাদের কি বলতে হবে, টু দিস পিপুল হু জয়েন দ্য সেসেশনিস্ট মুভমেন্ট ফিল দ্যাট দ্য কনস্টিটিউশন হ্যাজ ফেলড দেম, তাহলে কি সংবিধান তাদেরকে হতাশ করেছে, বিফল মনোরথ করেছে, সেই কারণেই তারা কি এই আন্দোলনগুলোয় যোগদান করছে? আমি মূলত দুটো আন্দোলনের উপর ভিত্তি করে কথাটা বলবো। আচ্ছা, যদি আমরা এই আলফার আন্দোলনের কথা বলি, আলফার কে এলো, কত কত রক্ত স্নান হয়েছে, নৃশংসভাবে নিরীহ মানুষকে এখানে একটা মানে আমি তো বলবো নরমেদ যোগ্য বলতে যা বোঝায় তাই হয়েছে। এখন তা যদি হয় তাহলে প্রথমেই বলবো আমাদের সংবিধানে 21 নম্বর ধারা রাইট টু লাইফ। এখন সেসেশনিস্ট মুভমেন্ট বা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের তো অনেক দাবির মধ্যেই তো যৌক্তিকতা থাকে, কিন্তু আন্দোলনটা তো করতে হবে সংবিধান সম্মতভাবে। আমি প্রয়াত
পশ্চিমবঙ্গের মানবাধিকার কমিশনের প্রাক্তন যিনি চেয়ারম্যান মুকুল গোপাল মুখোপাধ্যায়কে কুচবিহারে এটা বলতে শুনেছি যে আন্দোলন করলে সংবিধান সম্মতভাবে করতে হবে। যদি আজকে কেউ বলে যে আমরা সংবিধানকে পুড়িয়ে ফেলবো তাহলে হাতে হাত পড়া করতেই হবে। এখন কথাটা হচ্ছে কি যে এই যে রাইট টু লাইফ কি বলা হচ্ছে যে নো পার্সন শ্যাল বি ডিপ্রাইভড অফ লাইফ অর পার্সোনাল লিবার্টি এক্সেপ্ট অ্যাকর্ডিং টু ডিউ প্রসেস অফ ল। আরেকটা কথা, বেঁচে থাকার যে অধিকার স্বীকৃত হচ্ছে দুটো দিক আছে, একটা হচ্ছে যে কেউ কাউকে হত্যা করতে পারে না, আর একটা এক্সেপ্ট প্রাণদণ্ড যদি কারোর হয় সেটাও কিন্তু আইনানুক পদ্ধতিতে হবে, ডিউ প্রসেস অফ ল। আর একটা কথা হচ্ছে যে বেঁচে থাকা মানে কি, একটা জীবমৃত অবস্থায় প্রায় জন্তুর মতো বেঁচে থাকা তা কিন্তু নয়, নট অ্যানিম্যাল এক্সিস্টেন্স। রাইট টু লিভ উইথ ডিগনিটি, মর্যাদার সঙ্গে বাঁচতে হবে, জীবিকা ধারণের অধিকার এবং ব্যক্তিগত জীবনে গোপনীয়তার অধিকার। এখানে খড়গ সিং ভার্সাস স্টেট অফ ইউপি 1963 সালের যে কেস হয়েছিল পরিষ্কার বলা হয়েছে লাইফ ইজ সামথিং মোর দেন মেয়ার অ্যানিম্যাল এক্সিস্টেন্স। ধরুন যখন পুলিশ কাউকে ইন্টারোগেট করে তখন কিন্তু কোন রকম টর্চার করা, তার উপর নির্যাতন করা, এটা কিন্তু আইন সিদ্ধ নয়, আইন আনুক নয়। এবং এখানেও কতগুলো কেস বলছি, ফ্রান্সিস কোরেলি মুলিন ভার্সাস অ্যাডমিনিস্ট্রেটর ইউনিয়ন টেরিটরি অফ দিল্লি। তাছাড়া আরো আছে যে এখানে জীবনের যেগুলো একেবারে ন্যূনতম প্রয়োজন, যেমন পুষ্টিকর খাবার মানে নিউট্রিশন, মানে গ্রাসাচ্ছাদন, আশ্রয়, বস্ত্র, এগুলো তো দরকার, এবং এগুলো না হলে কিন্তু মানুষ তার নিজের সত্তাকে কখনো প্রকাশ করতে পারে না, তার যে ব্যক্তি সত্তা যাকে বলে এক্সপ্রেশন অফ দ্য পার্সোনালিটি অফ দ্য হিউম্যান বিং, যেটার ওপরে আপনারা দেখবেন যে প্রিয়াম্বলে এবং আমাদের সংবিধানের গোটা যে খসড়া যেটা সেখানে পরিষ্কার এইটা এই জিনিসটার ওপরে সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। কিন্তু সেটা কি সত্যি বাস্তবে কি সেটা কি সত্যি সত্য প্রমাণিত হয়েছে, সেটা কি বাস্তবায়িত হয়েছে? যদি না হয়ে থাকে, যদি হয়ে থাকে, তাহলে এত লোক কেন গিয়ে নাম লেখায় এই উগ্রপন্থী আন্দোলনকারীদের দল? এইটা আমার প্রশ্ন। এইখানে একটা কথা বলি আমি, এবার এর কারণগুলো যাচ্ছি কেস স্টাডিতে যাবার আগে। রজনী কোঠারির একটা বই থেকে একটু বলবো যে স্টেট অ্যান্ড নেশন বিল্ডিং এ থার্ড ওয়ার্ল্ড পার্সপেক্টিভ। উনি বলছেন, যেটা প্রতিপাদ্য, যে ভারতীয় রাষ্ট্রের সব থেকে বড় ব্যর্থতাটা হচ্ছে বন্টনের ক্ষেত্রে, মানে দ্য ফেলিয়ার ইজ ডিস্ট্রিবিউট, এই যে সোশ্যাল ইকোনমিক পলিটিক্যাল জাস্টিস, তাই তো? কিন্তু সেটা কতটা কার্যে প্রতিফলিত হয়েছে? এখন দেখা যাচ্ছে যে মানুষকে এই ন্যূনতম যে মানদণ্ড বেঁচে থাকার পক্ষে সেটা কিন্তু রাষ্ট্র দিতে ব্যর্থ হয়েছে। তাছাড়া প্রচন্ড রকম অসাম্য মানে ডিসপ্যারিটিস আমরা দেখতে পাচ্ছি, ডিসপ্যারিটিস ইন লিভিং কন্ডিশনস, এবং এমন একটা সোশ্যাল স্ট্রাকচার বা সামাজিক একটা একটা কাঠামো যেটা পুরো বৈষম্য ভিত্তিক সেটাকে কিন্তু সাম্যভিত্তিক কাঠামোয় রূপান্তরিত করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে আমাদের রাষ্ট্র ব্যবস্থা। কেন? রজনী কোঠারি বলছেন তার একটা কারণ হচ্ছে যে একসঙ্গে আমাদের রাষ্ট্র তিনটে কাজ করতে গেছে। কি সেগুলো? একটা হচ্ছে জাতীয় সংহতি, আর একটা হচ্ছে গণতান্ত্রিক ঐক্যমত মানে ডেমোক্রেটিক কনসেনসাস মেকিং, আর একটা হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন বা ইকোনমিক ডেভেলপমেন্ট। এবং যেটা হয়েছিল এটাকে বলা হয় অ্যাগ্রিগেটিভ পারফরমেন্স, মানে একসঙ্গে একটা সমন্বিত একটা একটা কর্মসূচি নেওয়া হয়েছিল, অ্যাগ্রিগেটিভ পারফরমেন্স, যে জাতীয় রাষ্ট্রটাকে বিভিন্ন স্তরে তৈরি করতে হবে, তার যে প্রাতিষ্ঠানিক কাঠামো সেটাকে সম্প্রসারিত করতে হবে, এবং যেটা করতে হবে এমন একটা একটা মানে বস্তুগত এবং অর্থনৈতিক পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, যাতে করে একটা পরিকল্পনার প্রক্রিয়া ক্রিয়াশীল, এবং তার ফলে হবে কি ওভারঅল পুরো বৃদ্ধির বা গ্রোথ রেট যেটা সামগ্রিকভাবে সেটাও তখন মানে মানে ক্রিয়াশীল হয়ে যায়। এবং আমাদের নেতৃত্ব ভেবেছিল যে গাছে জল দিলে যেমন জলটা নিচের দিকে সিপ করে নামে, ঠিক তেমনি এখানেও পুরো তৃণমূল স্তরে এই সিপিংটা হয়ে যায়, এবং
একেবারে যারা সমাজের একেবারে নিম্নতম স্তরের মানুষ তারা ওই প্রসেসটাতে পার্টিসিপেট করতে পারবে, অংশগ্রহণ করতে পারবে এবং তার থেকে যতটা সম্ভব লাভবান হবে। কিন্তু এর জন্য যে একটা বিধিবদ্ধ একটা প্রয়াস একটা এফার্ট দরকার সেটা কিন্তু হয়নি। ডিস্ট্রিবিউটিভ জাস্টিস তত সহজ নয়। নেশন বিল্ডিং এর এই এই যে প্রকল্প বা প্রক্রিয়া এর মধ্যে ডিস্ট্রিবিউটিভ জাস্টিস কে কিন্তু জায়গা দেওয়া হয়নি, ইট ওয়াজ টেকেন ফর গ্রান্টেড। এবং ভুলটা এখানেই হয়েছিল, রাজনী কোঠারি বলছেন যে অ্যাগ্রিগেটিভ পারফরমেন্স অটোমেটিক্যালি উইল লিড টু ডিস্ট্রিবিউটিভ বেনিফিট, এটা হয় না। এবং এখন এর ফলে হয়েছেটা কি, ব্যাপক বৈষম্য অসাম্য থেকে গেছে। এখন রাজনী কোঠারি ডিরেক্টলি বলছেন না যে এই মানে যাকে আমরা বলি দারিদ্র দূরীকরণ বা পভার্টি ইরাডিকেশন এর জন্যই মিলিটেন্সি হয়েছে বা চারদিকে নাশকতামূলক কাজ বেড়ে গেছে, এটা তিনি ডিরেক্টলি বলছেন না। কিন্তু তিনি এটা বলছেন যে এর ফলে দেয়ার হ্যাজ বিন কনসিডারেবল টিউমাল্ট ওভার ইস্যুস অফ পভার্টি অ্যান্ড আনএমপ্লয়মেন্ট। আর আমি এটা নিয়ে আমার একটা কাজ আছে যে পভার্টি এবং মিলিটেন্সির সঙ্গে অবশ্যই একটা সম্পর্ক আছে। পভার্টি বা দারিদ্রকে আমরা কজাল ফ্যাক্টর বলতে পারি না, কিন্তু পভার্টি বা দারিদ্র যে একেবারেই মানে মানে উগ্রপন্থার দিকে কাউকে ঠেলে দেয় না এটাও আবার ঠিক নয়। মানে আমরা বলতে পারি একটা অন্তত কি বলবো ক্ষেত্র বিশেষে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকাও থাকে। তবে জানবেন একটা কথা যে উগ্রপন্থার কখনো রুট কজ বলে কিছু হয় না, এগুলো স্থান কাল পাত্র দিয়ে আমরা বিচার করি। একটা জায়গায় দেখবেন মতাদর্শের ভূমিকাটা বেশি, একটা জায়গায় দেখবেন দারিদ্র বেকারত্ব সেটার মানে ফলে বেশি করে এগুলো হয়, আবার অন্য জায়গায় আবার দেখবেন সাংস্কৃতিক কারণটা বেশি। ফলে এখানে ওই রিডাকশনিস্ট লজিক দিয়ে কিন্তু এটা বিচার করা যায় না। এইবার বলবো, এইবার আমি সরাসরি চলে আসি, তাহলে যারা এই উগ্রপন্থার পথে যান তাদের কি মনে হয় তারা কি এই ধারণার বশবর্তী হয়ে যান যে সংবিধানের কাছ থেকে আমাদের আর কিছু পাবার নেই? আমি যখন কাজ করছিলাম, অলিও আমার সঙ্গে কাজ করছিল উত্তরবঙ্গের কামতাগুড়ি আন্দোলন নিয়ে, কতগুলো কেস স্টাডি আমি পেয়েছিলাম আপনাদের বলছি। কুমারগ্রাম মদন সিং হাই স্কুলের একজন প্রাক্তন হেডমাস্টার মশাই অহিন্দ্র ধর চৌধুরী বলছেন যে যারা এই কেলোতে যোগদান করে কামতাপুর লিবারেশন অর্গানাইজেশন তারা কিন্তু অত্যন্ত ভালো ছাত্র ছিল। এখানে প্রশ্নটা হতেই পারে যে তাহলে কি তারা সংবিধানের প্রতি আস্থা হারিয়ে ফেলছিল? এখন আমরা গোয়েন্দা রিপোর্ট থেকে দেখছি যে তারা কিন্তু মূল স্রোতে ফিরতে খুব আগ্রহী ছিল। এটা জানবেন যে লিডার আর ক্যাডারের মধ্যে একটা তফাৎ থাকে। হার্ডকোর যারা লিডাররা সচরাচর এখন হার্ডকোর হয়, ক্যাডাররা তা হয় না। এবং ক্যাডাররা অনেক সময় কিন্তু মোহমুক্তি যখন তাদের ঘটে তারা কিন্তু মেন স্ট্রিম বা মূল স্রোতে আবার ফিরতে চায়। এদের ক্ষেত্রে তাই হয়েছে। এবার দেখুন কেএলও যেটা করেছিল তাদের নানা রকম আর্থিক প্রলোভন দেখিয়েছিল। সুভাষ রায় বলে একজন কেএলও মিলিটেন্ট, একে ভুটানের ব্যাচ 10 এ প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল জলপাইগুড়িতে একটা উগ্রপন্থী আন্দোলন সংগঠিত করার জন্য। তাকে যখন অ্যারেস্টেড হওয়ার পর যখন ইন্টারোগেশন করা হয় তিনি বললেন যে তাকে বলা হয়েছিল, প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে যদি এই কামতাপুরের আলাদা রাজ্য হয়ে যায় তাকে একটা অত্যন্ত লাভজনক চাকরি দেওয়া হবে। তাকে দেখে মনে হয়েছিল অত্যন্ত পরিশীলিত, অত্যন্ত ওয়েল বিহেভ কালচার্ড লোক। তারপর খালিমোহন সিং বলে একজন সেও বলেছিল যে তাকে ওই বলা হয়েছিল যে একবার যদি ওইটা হয়ে যায় কামতাপুর হয়ে যায় তাকে একটা মানে স্থায়ী চাকরি তাকে দিয়ে দেওয়া হবে। তমির দাস তিনি ওই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশনটা করতে পারেননি দারিদ্রের জন্য, তিনিও বলেছিলেন যে ওই একই কারণে তিনি মিলিটেন্টসদের দলে চলে গিয়েছিলেন। আরো ছিলেন কয়েকজন, টাকুরা সিং বলে একজন, তিনিও এটা বলেছিলেন যে ক্ষুধার জ্বালা দারিদ্রকৃষ্ট জীবন তাকে এই কেএলও এর পথে ঠেলে দিয়েছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আনএমপ্লয়মেন্ট, পভার্টি, রিজিওনাল ডিসপ্যারিটি আর রিলেটিভ ডেপ্রিভেশন, এইখানে একটা খুব ইন্টারেস্টিং কথা না বলে পাচ্ছি। দারিদ্র কিন্তু জানবেন আবার অনেক সময় আমরা তো মনে করি যে প্রচন্ড দারিদ্র হলে মানুষ বিদ্রোহের পথে যায়, বিপ্লব তো পরের কথা, বিপ্লব তো অনেক বড় জিনিস। বিদ্রোহ বা ধরুন এই মানে কি বলবো বিদ্রোহ বা ধরুন এই
বিভিন্ন আন্দোলনের পথে যাওয়া। দারিদ্র কিন্তু আসলে এটার পথে একসময় অন্তরায় হয়েও দাঁড়ায়। খুব অবাক লাগছে না শুনতে, কিন্তু ব্যাপারটা তাই। ধরুন যারা মানে দীর্ঘকাল ধরে দারিদ্রের অন্ধকূপে নিমজ্জিত হয়ে আছে, তাদের মনে হয় যে এটাই আমাদের বিধিলিপি, তাদের তো সেই বিদ্রোহ করার সেই তাগিদটাই আসে না। ওই রবীন্দ্রনাথের এবার পিড়া মোড়ে থেকে মনে হয় শুধু দুটি অন্ন কষ্টে, দুটি অন্ন খুঁটি কষ্টে সৃষ্টে, দুটি প্রাণ রাখে বাঁচাইয়া, তাদের তো সেই শক্তিটাই নেই, সেই প্রেরণাটাই নেই, সেটা কখন আসে। অর্থাৎ দারিদ্র কখন একটা মানুষকে আন্দোলনের পথে ঠেলে দেয়, যখন রিলেটিভ ডেপ্রিভেশন হয়। রিলেটিভ ডেপ্রিভেশনটা কি? আপেক্ষিক বঞ্চনা। যদি একটা অঞ্চলের মানুষ দেখে যে আর একটা অঞ্চলের মানুষ তাদের থেকে অনেক বেশি দূর এগিয়ে যাচ্ছে, তখন তাদের মধ্যেই বঞ্চনার ভাবটা আসে এবং তখন থেকেই আসে হতাশা, সেটা বিস্ফোরণ ঘটে আন্দোলনের মধ্যে। যেমন ধরুন একটা হাসপাতালে ধরুন দুজন ভদ্রলোক দুটো বেডে শুয়ে আছে, একজন সারা জীবনের মতো পঙ্গু, আর একজনের হয়তো একটা পা অপারেশন হয়েছে, কিন্তু যাই হোক তিনি সুস্থ হয়ে দুটো পাই ব্যবহার করতে পারবে। এই যিনি পঙ্গু হয়ে গেছেন তার মধ্যে রিলেটিভ ডেপ্রিভেশনের মনোভাবটা জাগে, এই হচ্ছে রিলেটিভ ডেপ্রিভেশন। এটা অনেক তত্ত্ব আছে, তার মধ্যে আমি যাচ্ছি। আরেকজনের কথা না বলে পাচ্ছি না, আসামের প্রয়াত লেখিকা ইন্দিরা গোস্বামী, আমি তার বাড়িতে একাধিকবার গিয়েছি, মামনি রায়সাম গোস্বামী নামে তিনি পরিচিত। তিনি ওই আলফার ক্যাম্পে গিয়ে তিনি সরকারের সঙ্গে আলফার মিডিয়েটারের কাজ করতেন। তিনি একটা কথা আমাকে বলেছিলেন, তার এটা তার ব্যক্তিগত বক্তব্য, যে বেকারত্ব এবং দারিদ্রই হচ্ছে এই মানে এই আন্দোলনের প্রধান কারণ, এটা তার বক্তব্য। কিন্তু পুলিশ অফিসার আমাকে বলেছেন, আমি যখন আসামের দিকে কাজ করতে গিয়েছিলাম, পরে এটা বলবো যে সালফা মানে যারা সারেন্ডার্ড মিলিটেন্টস, পরে দেখবেন তারা কিন্তু ক্ষেত্র বিশেষে আলফার থেকেও কিরকম ভয়ঙ্কর, সেটা পরে বলবো, তারা তাদের কাছে বলেছিলেন পুলিশের কাছে নাকি সালফা মিলিটেন্টসটা কনফেস করেন যে এই যে একটা ভবিষ্যতের একটা হাতছানি, একটা ব্রাইট ফিউচারের প্রতিশ্রুতি, এইটাই আমাকে আলফার দিকে নিয়ে গিয়েছিল। মানে এই যে একটা প্রলোভন দেখানো, এই যে ইজি মানি যাকে বলে, এটার ফলে পভার্টি থেকে একটা এসকেপ রুটটা, মানে ইট প্রোভাইডস দ্য শিওরেস্ট এসকেপ রুট ফ্রম ডায়ার অ্যান্ড আনবেয়ারেবল পভার্টি। কিন্তু তারাও বারবার বলছেন, পুলিশটা বলছেন, ইন্দিরা গোস্বামী তো বলছেন যে এটা কজাল ফ্যাক্টর পুরোপুরি, পুলিশটা বলছেন তা নয়। একজন তো পুলিশ অফিসার আমাকে এটাও বলেছিলেন, সম্ভবত যতদূর মনে হচ্ছে জোড়হাটের যিনি এসপি তিনি বলেছিলেন যে আজকে একটা এমপ্লয়মেন্ট প্যাকেজ যদি দেওয়া হয় আলফা 10টা লোককে রিক্রুট করতে পারবে না। আর একটা কথা হচ্ছে যেটা অনেকে আমাকে বলেছিলেন যে এই জন্যই আমরা দারিদ্রকে এর কোনো কজাল ফ্যাক্টর বলতে পারবো না, কারণ আলফা বা কে এলো এর কম্পোজিশনটা দেখুন, এগুলো তো দরিদ্র সংগঠন নয়, লুক এট দ্য কম্পোজিশন অফ দ্য লিডারশিপ। তাছাড়া এরা কি কেউ কখনো দরিদ্র মানুষের কথা ভাবে? ভাবে তারা কখনো ভূমিহীন কৃষকের কথা? ভাবে তারা কখনো ক্ষেত মজুরের কথা? ভাবে কি? তাদের তো সেরকম কোনো কর্মসূচি নেই। সুতরাং তারা এই পভার্টি বা দারিদ্রকে ব্যবহার করছে একটা হাতিয়ার। কিন্তু দেখুন, একটা একদম লেটেস্ট রিপোর্ট দিচ্ছি যে ট্র্যাডিশনটা কিরকম আজও চলছে। এই 13 অগস্টের একটা রিপোর্ট পাওয়া গেল, আবার একটা কেলোর ও পুনরুত্থানের আশঙ্কা হচ্ছে NDFB আর TNRF এর সঙ্গে যোগ সাজশে নেপালের ঝাপা ডিস্ট্রিক্ট এবং আসাম বাংলা সীমান্তে একাধিক মিটিং হয়েছে। দেখা যাচ্ছে যে ওই একইভাবে অর্থকরী প্রলোভন দেখানো হচ্ছে, যুবকদের মগজ ধোলাই হচ্ছে, ব্রেন ওয়াশ। আশ্চর্যের কথা, যুবকরা কিন্তু তারা জানতে পারছে না যে কি আন্দোলনে তারা যাচ্ছে, তারা যে উগ্রপন্থী আন্দোলনে সামিল হতে চলেছে তাদের সেটা বুঝতে দেওয়া কিন্তু হচ্ছে না, কিভাবে মগজ ধোলাই হচ্ছে। এটা এই জন্য বললাম যে আজও কিন্তু এই ট্র্যাডিশনটা চলছে। সুতরাং কজাল ফ্যাক্টর নিশ্চয়ই নয়, কিন্তু দ্য ফ্যাক্টর ইজ দেয়ার। এইটা এই বিষয়টা আমি এখানে শেষ করছি, এবার চলে যাচ্ছি Article 3। বলি আমার আর কি মিনিট 15 সময় আছে? আছে, আচ্ছা, আমাকে আমাকে থামিও, কিন্তু আমি সময় পেরিয়ে যাচ্ছে না, তো শুনতে পাচ্ছি না আমার সময়। বলে যান, বলে যান। না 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 না, সময় পর হয়নি, বলে যান স্যার। হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে স্যার। এই যে সংবিধানের 3 নম্বর ধারা যেটা একটু আগে বললাম, এখন যখন আমরা দেখছি যে এবার আমি যদি গোর্খাল্যান্ড আন্দোলনের দিকে চলে যাই, এখন দেখা যাচ্ছে যে আমাদের একটা কথা বলি, যারা রুলার্স বা শাসক তাদের কিন্তু একটা মনোভাব থাকে যখনই কোনো আন্দোলন কোনো সোশ্যাল মুভমেন্ট হয় সরকারের কিন্তু প্রাথমিক প্রতিক্রিয়াটা হয় খুব প্রতীক, কারণ তারা সঙ্গে সঙ্গে সেই আন্দোলনটাকে মনে করে রাষ্ট্রীয় সার্বভৌমিকতার উপরে একটা চ্যালেঞ্জ বা একটা আঘাত, এবং তারা কিন্তু নানাভাবে সেই আন্দোলনটাকে কি করে ডিসক্রেডিট করা যায় তার চেষ্টা। এটা কিন্তু আমাদের ডেমোক্রেসি বা গণতন্ত্রের একটা নিঃসন্দেহে বলবো একটা কন্ট্রাডিকশন, এবং কনস্টিটিউশনকে কিন্তু অবশ্যই তার কি বলবো এটাকে স্যাক্রোস্যান্ট হিসেবে মান্যতা দিতেই হবে, এরকম একটা শর্ত কিন্তু সরকার কিন্তু এটা ইম্পোজ করে, অবশ্যই এটা আরোপ করে যে দ্য স্যাক্রোস্যাংটিটি অফ দ্য কনস্টিটিউশন মাস্ট বি রেকগনাইজড মাস্ট বি রেসপেক্টেড। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কনস্টিটিউশনের মধ্যেও কিছু কিন্তু দ্বার্থকতা আছে, আছে কিছু স্ববিরোধ, কন্ট্রাডিকশনস অ্যান্ড অ্যাম্বিগুইটিস আর দেয়ার। কারণ মার্কসিস্ট ভিউ যদি আমরা দেখি, এআর দেশাই বলছেন ভায়োলেশন অফ হিউম্যান ডেমোক্রেটিক রাইটস ইন ইন্ডিয়া গ্রন্থে, যে আমাদের কনস্টিটিউশন কতগুলো গণতান্ত্রিক মূল্যবোধের মধ্যে নিহিত, মানে কি বলবো মানে আবদ্ধ হয়ে আছে, কমিটেড টু নর্মেটিভ ক্যাপিটালিস্ট ভ্যালুস, এবং এগুলো ব্রিটিশ ক্যাপিটালিস্ট কলোনিয়াল রুলে ফলশ্রুতি। এবং রাজনীতি কোঠারি তার ইন্টারনাল কলোনিয়ালিজমের কথাও বলেছেন যে আভ্যন্তরীণ ঔপনিবেশিক বা উপনিবেশিক বা এর দেশেই বলছেন কি যে যে কখন একটা আন্দোলন হয়, আমরা বলছি যে আন্দোলন করতে হলে সংবিধান সম্মতভাবে করতে হবে, যদি সেরকম কোনো চ্যানেল না তাহলে এই যে পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশটা হবে ভেন্টিলেশন অফ গ্রিভান্সেস থ্রু কনস্টিটিউশনাল চ্যানেল, বাট ইফ নো সাচ চ্যানেল ইজ দেয়ার তখন কি করে হবে। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় প্রচন্ড মানে রিপ্রেসিভ স্টেট অ্যাপারেটাস চেষ্টা করে মানে মিলিটারি দিয়ে দমন করতে, কিন্তু সেইখানেই সব থেকে বড় ভুলটা হয়। এবং এখানে একটা কথা হচ্ছে কি, এটা মার্কসিস্ট ভিউ কি বলছে যে বুর্জোয়া রাষ্ট্রে আত্মনিয়ন্ত্রণের অধিকার কখনোই পুরোপুরি স্বীকৃত হয় না, আর এই 3 নম্বর যে ধারা এখানেও পুরোপুরি কখনোই অটোনমিক ব্যাপারটাও দেওয়া হয় না, এবং ফেডারাল ফ্রেমওয়ার্ক যেটা বলবো যুক্তরাষ্ট্র প্রকৃতি ও যুক্তরাষ্ট্রীয় কাঠামো কিন্তু কখনোই ভারতবর্ষে স্বীকৃত হয়নি। এখন সেই জন্যই কিন্তু দেখা যাচ্ছে যে একটা জনজাতি অনেক সময় কিন্তু কনস্টিটিউশনকে শেষ কথা বলে মানতে পারে না। তবে এখানেও কতগুলো কথা আছে, এই যে সংবিধানের 3 নম্বর ধারা, আসুন যদি আমরা গোর্খাল্যান্ড সম্বন্ধে কথা বলি, এতক্ষণ কামতাপুর নিয়ে বললাম, এবার একটু গোর্খাল্যান্ড নিয়ে। আমি যখন গোর্খাল্যান্ড নিয়ে প্রজেক্ট করছিলাম তখন আমি নানা বিজ্ঞজনের প্রাজ্ঞজনের মত নিয়েছি, মত নিয়েছি রাজনৈতিক নেতাদের, আমি নাম করছি। যেমন যেমন একটা কথা যে অনেকে বলে যে কনস্টিটিউশনের মধ্যে দিয়ে তখনই একটা জনজাতি তার দাবি আদায় করতে পারে যদি সেটা অ্যামেন্ডেড হয় বা সংশোধিত হয়, এইটা কখনো মাস মুভমেন্ট ছাড়া হয়। এইবার একজন একজন একটা কথা বলছেন যে একজন একজন আমাকে একটা কথা বলেছিলেন যে কোনো জায়গায় কিন্তু এই আর্টিকেল 3 কিন্তু রাইট টু সিসিড এটাকে কিন্তু দিচ্ছে না, স্বীকার করছে না, ইট ইজ নট এ রাইট, নো ওয়ের ডাজ ইট কনফার এ রাইট টু সিসিড ফ্রম দ্য ইউনিয়ন। এখানে শুধু নতুন রাজ্য সৃষ্টির প্রক্রিয়াটা বলে দেওয়া হয়েছে। আর একটা কথা হচ্ছে কি যে এইভাবে যদি বিভিন্ন জায়গায় একটা একটা করে রাজ্যকে আমরা দিতে আরম্ভ করি তাহলে হবে কি, বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের একেবারে ঢল নামবে এবং ভারতের ঐক্য বলে আর কিছু থাকবে না, দেয়ার উইল বি ফ্র্যাগমেন্টেশন অ্যান্ড বলকানাইজেশন অফ ইন্ডিয়া। এবং তাতে করে হবে কি যে বিদেশি কোন সাম্রাজ্যবাদী রাষ্ট্র এখানে ঘোলা জলে মাছ ধরার সুযোগ পাবে। স্ট্যালিন পর্যন্ত বলেছেন, স্ট্যালিন তো রাশিয়াতে অধুন আলোক যে সোভিয়েত ইউনিয়ন সেখানে তো রাইট টু সিসেশন তো দেওয়া হয়েছিল, কিন্তু সেখানেও স্ট্যালিন বলেছিলেন যে ইট ওয়াজ নট অ্যান আনব্রাইডেড রাইট, মানে অ্যাবসলিউট রাইট কিন্তু নয়, স্পেসিফিক সার্কামস্ট্যান্সেস গুলো দেখতে, গ্রাউন্ড রিয়ালিটিটাকে দেখতে। আর একটা কথা হচ্ছে কি যে ছোট রাজ্য তৈরি করলে কি সেখানে সুশাসন আসে, ছোট রাজ্য অবশ্যই হয়েছে,
যেমন একজন আমাকে বলেছিলেন যে অনেকে যে বলছে যে গোর্খাল্যান্ড অত ছোট মানে কটা মহকুমা নিয়ে একটা রাজ্য হয় না, তো তার থেকেও ছোট রাজ্য আগে হয়েছে, সুতরাং থিওরিটিক্যালি এভরিথিং ইজ পসিবল। তবে প্রশ্নটা সেখানে একটা অন্য প্রশ্ন যে ইকোনমিক ভায়াবিলিটি বা গভর্নেন্স এর প্রশ্ন যদি আমরা তুলি, তাহলে কি সত্যি কি ছোট রাজ্যকে সেই ফ্লাড গেট খুলে দিলেই কি আমরা সমস্ত সমস্যার সমাধান করতে পারবো? সুতরাং এবং আর একটা কথা, এইভাবে যদি খালি সাবন্যাশনালিজমের ফ্লাড গেটটা খুলে দেওয়া হয় তাহলে তো দেশের সামনে সমূহ বিপদ আসবে। আর একটা কথা, এখানে আর একটা কথা হচ্ছে কি যে ন্যাশনাল ইন্টারেস্টটা সব থেকে বড়, কে সেটাকে ডিটারমিন করবে? সরকার। এইখানেই আসছে কন্ট্রাডিকশনটা, কারণ সরকার বা রাষ্ট্র যদি বলি সেটাকে তো অপব্যবহারও করতে পারে, একটা জনজাতির ন্যায্য দাবিকে কি করে দমন করা যায়, দমন করতে পারে এই তথাকথিত জাতীয় স্বার্থের ভুয়ো তুলে, করতেই পারে এটা এবং হয়ও এটা অনেক সময়। এই যে তাহলে একটা কনস্টিটিউশনাল এসেনশিয়ালিজম যাকে আমরা বলছি, এই এসেনশিয়ালিজমটাকে যদি আমরা প্রমোট করি তাহলে কি হবে, সংবিধান তাহলে একটা সর্বগ্রাসী সর্বনিয়ন্ত্রণবাদী একটা রাষ্ট্রের কাছে বসম্বত হয়েছে। কনস্টিটিউশন উইল বিকাম সাবসার্ভিয়েন্ট টু অ্যান ওমনিপোটেন্ট স্টেট। তাতে কি হবে যে সংখ্যালঘু কতগুলো জনজাতি এথনিক যে গোষ্ঠী, তাদের যে লেজিটিমেট অ্যাসপিরেশনস গুলো মানে ন্যায়সম্মত আশা আকাঙ্ক্ষা গুলো কিন্তু পুরোপুরি অবদমিত হয়ে যাবে। তাহলে আসল উপায়টা কি, একটা ব্যালেন্স আনতে হবে জাতীয় স্বার্থের সঙ্গে আঞ্চলিক দাবি, মানে ইউ হ্যাভ টু এফেক্ট এ ব্যালেন্স বিটুইন ন্যাশনাল ইন্টারেস্ট অ্যান্ড রিজিওনাল ডিমান্ডস। আলোচনার শেষ ভাগে চলে আসছে, কোন কোন ক্ষেত্রে কিন্তু সেসেশনিজম বা বিচ্ছিন্নতাবাদকেও জাস্টিফাই করা যায়, করেছেন নীরা চন্দক, তিনি কাশ্মীরের কথাটা তুলছেন। কাশ্মীরের পরিপ্রেক্ষিতে তিনি যেটা বলেছেন সেটা অন্যান্য ক্ষেত্রে প্রয়োগ করা যায় কি না সেটা বিবেচনা করে দেখতে হবে। যেটা বলা হচ্ছে উনি বলছে, তবে এটা তবে একটা জিনিস উনি বলছেন যে সাধারণভাবে সেসেশন ইজ নট জাস্টিফাইড। এখানে উনি অ্যালেন বুকাননকে কোট করছেন, বুকাননের জাস্টিস লেজিটিমেসি অ্যান্ড সেলফ ডিটারমিনেশন। বুকানন বলছে, চন্দক এখানে বুকাননকে উদ্ধৃত করছেন যে এই বিচ্ছিন্ন হয়ে যাওয়ার যে ব্যাপারটা সেসেশন, তাতে করে কি হয় যে এই এই যে বিচ্ছিন্ন হওয়ার যে প্রবণতা, এই যে ইম্পালস টু সিসিড, এতেই একটা রাজনৈতিক কল্পনা শক্তির অভাব, ইট বিট্রেজ আ ল্যাক অফ পলিটিক্যাল ইমাজিনেশন। আর একটা অদ্ভুত প্যারাডক্স হচ্ছে যে যারা এই সেসেশনিজমের প্রবর্তক বা বিচ্ছিন্নতাবাদের যারা প্রবর্তক, তারা যতটা মানে মানে তারা কিন্তু তারাও খুব রক্ষণশীল একদিক দিয়ে। হ্যাঁ, মানে যারা সরকার তো বলছে যে বিচ্ছিন্নতাবাদকে কোনোভাবেই টলারেট করা যাবে না, তারা যতটা রক্ষণশীল তত হয়তো বা প্রতিক্রিয়াশীলও বটে। যারা বিচ্ছিন্নতাবাদী তারা আপাত দৃষ্টিতে প্রচন্ড র্যাডিক্যাল, কিন্তু একটা জায়গায় তারাও রক্ষণশীল। কেন? কারণ তারা বলছেন যে তারা তাদের বক্তব্য হচ্ছে কি যে যত সমস্যা সবই এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে, সুতরাং এর থেকে আমাদের বেরিয়ে যেতেই। সুতরাং এই জায়গাটা তারা ভীষণ রকমের তারাও কিন্তু রক্ষণশীল, প্যারাডক্সটা এই জায়গা। কিন্তু চন্দক যেটা দেখাচ্ছেন যে রাইট টু সেসেশন মাস্ট বি ইউজ স্পেয়ারিংলি অ্যান্ড জাস্টিফাইড সিরিয়াসলি। এবং নীরাচন্দক এখানে কতগুলো কথা বলছেন যে অত সহজে একটা নতুন রাষ্ট্র, উনি রাজ্যের কথা বলেননি, রাষ্ট্রের কথা বলেছেন। দেখুন, এটা আলফার ক্ষেত্রে আপনারা ভাবতে পারেন, ধরুন একটা নতুন রাষ্ট্র তৈরি হয়ে গেল, তাহলে সে রাষ্ট্রকে তো একটা আন্তর্জাতিক স্তরেও তো একটা ব্যক্তি সত্তা, একটা সত্তা নিয়ে আত্মপ্রকাশ করতে হবে। কিন্তু সেটা কখন সম্ভব? যদি অন্য রাষ্ট্র তাকে স্বীকৃতি দেয়, এবং অবশ্যই সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউএনও যদি তাকে স্বীকৃতি দেয়। কিন্তু এই জায়গাতে ইউএনও কোনো একটা নির্দিষ্ট অবস্থান গ্রহণ করেনি। কসোভোর ব্যাপারটা দেখুন, 17 February 2008 কসোভোর পার্লামেন্ট ইন্ডিপেন্ডেন্স ডিক্লেয়ার করে দিল উইদাউট রেফারেন্স টু দ্য ইউএন। এখন প্রশ্ন আর একটা কথা হচ্ছে কি যে আমরা খুব সহজে কিন্তু বিচার করতে পারি না যে একটা গোষ্ঠী আর একটা জাতি, এই ক্যাটেগোরাইজেশনটা কি করে আমরা করব, এটাকে একটা নেশন নাকি একটা গ্রুপ, কি এটা? সেসেশন বা বিচ্ছিন্নতাবাদকে তখনই হয়তো কিছু পরিমাণে সমর্থন করা যায় যদি দেখা যায় যে বেসিক সিভিল লিবার্টিস গুলো ভায়োলেট করা হচ্ছে, এবং যদি আমরা দেখি যে অবিচার একটা প্রাতিষ্ঠানিক রূপ ধারণ করছে।
institutionalized injustice and violation of basic civil liberties. কিন্তু এখানে একটা কথা হচ্ছে, কিন্তু কাশ্মীরের ব্যাপারটা যদি দেখা যায়, চন্দক বলছেন যে যদি দেখা যায় মুসলমানদের দাবি মেনে নেওয়া হলো, কিন্তু ওখানে তো আরো তো কমিউনিটিজ আছে, হিন্দুরা সেটা মেনে নাও নিতে পারে। সুতরাং যেটা করতে হবে কি, যে বিচ্ছিন্নতাবাদীদের গ্রিভান্স গুলো, মানে মানে তাদের যে অভিযোগ গুলো, তাদের যে ক্ষোভের কারণটাকে ভালোভাবে স্টক টেকিং করে বুঝতে হবে এবং পলিটিক্যালি ইনোভেটিভ ওয়েতে অ্যাড্রেস করতে হবে। অর্থাৎ কল্পনা শক্তি, সৃজনশীল শক্তি, রাজনৈতিক সৃজনশীলতার প্রয়োজন। এবং এবং দেখতে হবে একটা কথা, যে যদি দেখা যায় যে নেশন স্টেটের মধ্যে এমন কতগুলো পরিস্থিতির উদ্ভব হয়েছে যেটা প্রতিক্রিয়া হিসেবে বিচ্ছিন্নতাবাদ মাথা ছাড়া দিয়েছে, তাহলে সেই পরিস্থিতিগুলোকে প্রতিরোধ করতে হবে, নিউট্রালাইজ করতে হবে। দ্যাট ইজ দ্য চ্যালেঞ্জ। লাস্টে আমি একটা খুব স্পর্শকাতর কথা বলছি, নিঃসন্দেহে যারা মানুষ মারেন তারা সংবিধানকে বলবো একেবারে পুরোপুরি কিন্তু পারে লঙ্ঘন করছে, দে আর রিপুডিয়েটিং দ্য কনস্টিটিউশন। কিন্তু শুধুই কি যারা আন্দোলন করছেন, উগ্রপন্থী আন্দোলন করছেন যারা, তারাই কি শুধু সংবিধানকে ভায়োলেট করে? ইতিহাস তো তা বলে না। আমরা যদি আসামের দিকে একটু নজর দিই, আমরা কি দেখব, অনেক জায়গায় আপনারা দেখবেন যে সারেন্ডার মিলিটেন্টস যারা, অর্থাৎ যে উগ্রপন্থীরা আত্মসমর্পণ করে, তাদেরকে নিয়ে একটা কাউন্টার ইনসার্জেন্সি ফোর্স তৈরি করা হয়। যেমন আপনারা জানেন কাশ্মীরে তৈরি করা হয়েছিল ইকোয়ানি, ঠিক তেমনি তৈরি করা হয়েছে সালফা। এরা যে কি ভয়ঙ্কর বিভৎস হত্যাকাণ্ড মানে একের পর এক করেছে, ভাবলে শিউরে উঠতে হয়। সিক্রেট কিলিং, গোপনে রাতের অন্ধকারে। এই বইটা বলে দিচ্ছি, মৃণাল তালুকদার, উৎপল বরপূজারী আর কৌশিক ডেকা, সিক্রেট কিলিংস অফ আসাম। এরা এবং এখানে সিকিউরিটি ফোর্স, নিরাপত্তা বাহিনী, পুলিশ, দে আর ইকুয়ালি ইনভলভড হিয়ার, দে আর কনাইভেন্স ইজ ইকুয়ালি এস্টাবলিশড হিয়ার। যারা যাদেরকে সন্দেহ করা হতো, গভীর রাতে তাদের বাড়ি থেকে তুলে নেওয়া হতো, পরের দিন তাদের ক্ষতবিক্ষত দেহ খুঁজে পাওয়া যায়। একটাই উদাহরণ দিচ্ছি, 26 জুন 1999 সাল, আলফার প্রতি সহানুভূতিশীল একজনের দ্বিখণ্ডিত মস্তক, মানে কি বলবো, মানে মাথা কেটে ফেলা মাথা খুঁজে পাওয়া গিয়েছিল সুয়ালকুচি হাজো বলে একটা জায়গাতে। তাকে পুলিশের সাহায্য নিয়ে সালফা কিডন্যাপ করেছিল। এই যে দুটো কথা, সিক্রেট কিলিং, আজও পাকিস্তান আসামের মানুষ এই দুটো কথা যাতে তারা যেন দুঃস্বপ্ন থাকে, ইটস লাইক এ হ্যালুসিনেশন, জাস্ট লাইক এ হ্যালুসিনেশন। এবং 1998 থেকে 2001, এই 4 বছর, এই দুটো কথা কত মানুষের যে রাতের ঘুম কেড়েছে, কত মায়ের কোল খালি করেছে ভাবা যায় না। এবং এনকোয়ারি কমিশন হয়েছে, কিন্তু কোনো কাজ তাতে হয়নি, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। এখানে আমি এবার আমার নিজস্ব একটা কথা বলি, যে তাহলে এখানে রাষ্ট্রই তো কিন্তু এখানে তাহলে সংবিধানকে কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভায়োলেট করে, রাইট টু লাইফ। এখানে কিন্তু রাইট টু লাইফ, বেঁচে থাকার অধিকারকে রাষ্ট্রই কিন্তু কেড়ে নিচ্ছে। আমি জলপাইগুড়িতে একজন পুলিশ অফিসারকে, DIGP বোধ হয়, তাকে জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা এরা যেভাবে মানুষ মারে, কে এলো, আমাকে যদি আজ একটা রিভলভার দেওয়া হয়, বলা হয় একটা মানুষকে মেরে এসো, আমি পারবো না, আমার হাত কাঁপবে, আঙুল কাঁপবে, তাহলে এরা পারে কি? যে উত্তরটা পেয়েছিলাম আজও ভুলিনি, অনেক জায়গায় এটা বলি, একজন মনে করে দেখুন ইন্টেলিজেন্স মানে কত বড় পুলিশের কর্তা আমাকে এই কথাটা বলছে, তার কোয়ার্টারে বসে এটা আমি শুনে এসেছি। আপনাকে যদি ওই পাশের ঘরটায় নিয়ে গিয়ে আপনার পুরো প্যান্ট শার্ট খুলে আচ্ছা করে উত্তম বদ্ধম দিয়ে এখানে 3 দিন রেখে তার পরের দিন আপনাকে ছেড়ে দিই, তারপর যদি আপনাকে কেউ রিভলভার একটা ধরিয়ে দিয়ে বলে আমাকে এসে মারতে, তাহলে আমাকে মারতে আপনার হাতও কাঁপবে, তাহলে পুলিশ বা যারা ওই ইন্টেলিজেন্সের যারা কর্তা তাদের মধ্যে কিন্তু একটা আত্মসমীক্ষার ভাব এসেছে। অর্থাৎ এখানে একটা কথা বলবো, যে আমরা যেটা বলছি যে
সংবিধানের কথা। মিলিটারি অ্যাকশনটা কিন্তু কোনো সমাধান নয়। এই যে আসাম, এই যে অপারেশন বজরং, অপারেশন রাইনো হয়েছে, কে এলোর বিরুদ্ধে তো অপারেশন অল ক্লিয়ার হয়েছিল, ভুটানের রাজা সেখানে নিজে নেমেছিলেন যুদ্ধক্ষেত্রে, এই আবার এই যে খবরটা দিলাম যে আবার একটা কে এলোর পুনরুত্থান হচ্ছে, মানে এটা মানে এইভাবে মিলিটারি একটা আন্দোলনের কোমরটা ভেঙে দেওয়া যেতে পারে তখনকার মতো, কিন্তু তারপরে সে আবার কিন্তু উঠে দাঁড়াবে। তাহলে তাহলে রেসপন্স যেটা স্টেটের, এই যে চ্যালেঞ্জ রেসপন্স প্যারাডাইমের কথা যদি আমরা বলি, হ্যাঁ এটা ঠিক কথা, একের পর এক মানুষ মারা হচ্ছে, তার রাষ্ট্র তো তার দিকে রসগোল্লা ছুঁড়বে না, কিন্তু রাষ্ট্র যদি সেখানে, রাষ্ট্র যদি এইভাবে মানে সন্দেহজনক ব্যক্তিকে মানে পুলিশ দিয়ে খুন করায়, সারেন্ডার মিলিটারস দিয়ে খুন করায়, তা সেটাও তো কোনো সমাধান নয়, তাতে তো আরো বেশি করে সেই প্রতিহিংসার আগুনটা তো দাউ দাউ করে জ্বলবে, পুঞ্জীভূত ক্ষোভ, পরে তুষের আগুন যেভাবে জ্বলে, পরে সেটা একটা প্রচন্ড বিস্ফোরণে ফেটে পড়বে। সুতরাং সেখানে ডায়ালগ ইজ দ্য অনলি ওয়ে, আলোচনা, এবং সেটাও কিন্তু সংবিধানকে মেনে করতে হবে। এবং সমস্যাটা এইখানে হয়েছে যে সবকিছুই এখানে একটা অদ্ভুত একটা আমরা অবস্থার মধ্যে বাস করছি, যে সংবিধান স্যাক্রোস্যাঙ্ক, কিন্তু আজকে একটা জনজাতি মনে করছে যে আমাকে যখন ডাকা হচ্ছে ডায়ালগের টেবিলে, আমার পুরো ডায়ালগের পুরো অধিকারটাকে কিন্তু একটা সংবিধানের মধ্যে দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে, আবদ্ধ করা হচ্ছে, একটা রেস্ট্রিক্টেড জায়গায় আমাকে অপারেট করতে বলা হচ্ছে। মানে তাদের কাছে তো সংবিধান স্যাক্রোস্যাঙ্ক নয়, কেন নয়? আমরা সত্যি কথা বলবো কি, এই গ্যাপ ব্রিজিংটা কিন্তু করতে পারিনি। আজও আমরা জানি মানে নর্থ ইস্ট সীমান্তের বহু জায়গায় আমরা দেখতে পাই যে সেখানকার মানুষের মধ্যে মেনল্যান্ডার ইনল্যান্ডার এই ভেদটা আছে, এরকম গ্রাফিতি বা এরকম প্ল্যাকার্ড দেখা গেছে যে আসামে খাসি বলে যে একটা জনজাতি আছে, উই আর খাসিজ বাই বার্থ অ্যান্ড ইন্ডিয়ান্স বাই কম্পালশ, মানে আমরা জন্মসূত্রে আমরা খাসি, আমরা কিন্তু ভারতে বিলং করি না, আমরা বাধ্য হয়ে এটা আমরা হয়েছি। তার মানে কি? তার মানে কিন্তু এই গ্যাপ ব্রিজিংটা হয়নি। এবং এরকমও জানি, নাম না করে বলছি, একবার একজন অধ্যাপক একটা ইউনিভার্সিটিতে একজন ইন্টারভিউ নিতে গিয়েছেন, চাকরির ইন্টারভিউ, সে কাজ করছিল, পিএইচডি করেছিল নাগা নেতা ফিজোর ওপরে, যিনি নেতাজি সুভাষচন্দ্রের আজাদিন ফৌজে জয়েন করেছিল। তো অধ্যাপক তাকে জিজ্ঞেস করেন যে তুমি হঠাৎ ফিজোর ওপর কাজ করতে গেলে কেন, এটা তো তুমি ইচ্ছে করলে তুমি তো মেন স্ট্রিমের কাউকে নিয়ে করতে পারো। সে উত্তর দেয়, মেন স্ট্রিম মানে ভারতীয় কাউকে, মানে ভারতের, আমি তো ভারতীয় নই। আচ্ছা, আমি এখানে একটা কথা বলছি, আপাত দৃষ্টিতে তো এই ছেলেটিকে তো অ্যান্টি ন্যাশনাল বলা যেতে পারে। প্রশ্নটা কি ছিল যে ফিজোক, কেন ফিজোকে নিয়ে কাজ করা যাবে না? তাহলে যিনি প্রশ্নটা করেছেন তার কোথাও মনের মধ্যে অবচেতন মনে একটা প্রথিত হয়ে গেছে যে মেন স্ট্রিমের কাউকে নিয়ে কাজ করতে হবে, নাহলে হবে না। তাহলে এইভাবে কি আমরা নিজেরাই অবচেতন ভাবে এই জিনিসগুলোকে সমপ্রামিত করে দিচ্ছি না? একটা ছোট্ট কথা বলে কি শেষ করতে পারি? দুটো মিনিট কি পাবো বলি? দু মিনিট কি পাবো আলফারুক? একটা, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, দু মিনিট, হ্যাঁ হ্যাঁ স্যার, দু মিনিট। আমরা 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 নিজেরা অনেক সময় অজান্তে হোক বা সচেতন ভাবে হোক, মানুষকে মর্যাদা দিই। হ্যাঁ বলছি, 10 মিনিট কোশ্চেন অ্যানসার সেশন ছিল, তো আমরা যে চ্যাট বক্স মানে ইউটিউব চ্যাট বক্স এবং ফেসবুক কমেন্ট বক্সে প্রশ্ন দেখলাম, কিন্তু সকলেই প্রশংসাসূচক আর কি মন্তব্য করেছেন, প্রশ্ন রাখেননি। আপনি মনে করলে স্যার 10 মিনিট আরো বলতে পারেন। আমি একটা বলছি, আমি এটা, হ্যাঁ এটা এটা শুনে দেখো, প্রশ্ন করে কিনা দেখো। আচ্ছা, আজকে এটা ওলি জানবে কিনা জানি না, আল ফারুক জানবে কিনা জানি না। হ্যাঁ স্যার, কয়েকটা কোশ্চেন আছে, কয়েকটা কোশ্চেন আছে। আমরা অনেক সময় কিন্তু বিভিন্ন জনজাতিকে প্রকৃত মর্যাদা দিই না, সম্মান দিই না। আমাদের ছোটবেলায় তখন ওলি কোথায়, আল ফারুকি বা কোথায়, আমাদের যে আমরা যেসব কিশোর সাহিত্য পড়তাম তার মধ্যে একটা ছিল টেনিদার গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের পটল ডাঙার টেনিদা, চারজন ওই চার মূর্তি সিনেমাটা তোমরা হয়তো দেখে থাকবে, টেনিদা, ক্যাবলা, হাবুল আর প্যালারাম, এই চারজনকে সেই বলতে পারবো না, অসাধারণ জিনিস। টেনিদা যদি আজকে কেউ পড়ো না, বুঝতে পারবে যে কি অতুলনীয় ঐশ্বর্য তার মধ্যে ছিল।
আচ্ছা, একটা উপন্যাসে দেখা যাচ্ছে, দুটো উপন্যাসে দেখা যাচ্ছে যে একটা নেপালি গাড়োয়ানের কথা, যে একটা অরণ্য সংকুল রাস্তা দিয়ে তিনি একজনকে সে গাড়োয়ান নিয়ে যাচ্ছে, একটা হিংস্র ভাল্লুক চলে এসেছে সামনে। তখন তো যিনি ছিলেন তার হয়ে গেছে, গাড়োয়ান বললো কিচ্ছু ভাববে না, আমি ব্যবস্থা করছি। নিচে নেমে গিয়ে ঘর ধার করে নিয়ে এলো, দেশটাই করে আগুন জ্বালিয়ে দাউ দাউ করে জ্বলে উঠলো, ভাল্লুকের দিকে এগিয়ে গেল, ভাল্লুক চোঁচা দৌড়। আর একটা জায়গায় দেখা যাচ্ছে টেনিদাকে ক্যাবলা বলছে, টেনিদা এই যে কাঞ্ছা, কাঞ্ছা মানে হচ্ছে ওই বাচ্চা চাকর নেপালি ভাষায় বলে, হ্যাঁ, যে কাঞ্ছা জান দিয়ে দেয় কিন্তু চাবিটা দেবে না, রাইট। আর একটা জায়গায় একজন নেপালি ড্রাইভার, এই ড্রাইভার তার নাম বজ্রবাহাদুর, তার সম্বন্ধে বলা হচ্ছে লোকটা কিন্তু খুব ভালো, খুব অতিথি বৎসল। তিনটে জায়গাতেই কি দেখছি, একটা জায়গায় গাড়োয়ানের উপস্থিত বুদ্ধি, কাঞ্ছার প্রভুভক্তি বা আনুগত্য, আর ড্রাইভারের যে অতিথি বৎসল, তিনটেই তো প্রশংসা সূচক। কিন্তু এইখানেও একটা প্রচ্ছন্ন, একটা কোথাও কিন্তু নিচু চোখে দেখার ব্যাপার রয়েছে, কি সেটা? গাড়োয়ান, চাকর, ড্রাইভার, কেন এর বাইরে কিছু ভাবা যায় না? কজন আমরা জানি যে 25 জন গুর্খা সৈনিক শহীদ হয়েছিলেন নেতাজির আইএনএতে? আমি তাদের লিস্ট বার করেছি। আর পিএম মুক্তানের বই, গোর্খাদের উপর, গোর্খাস ইন ইন্ডিয়াস ফ্রিডম মুভমেন্ট বলে একটা বই আছে, বইটা এক্সাক্টলি আমার হাতের কাছে এখন নেই, বইটা থেকে আমি পুরো সেই লিস্ট বার করছি, 25 জন গোর্খা শহীদ হয়েছে। কই, এই নিয়ে তো কেউ উপন্যাস লেখার কথা ভাবেন না যে গোর্খাদের যে আত্মদান। সুতরাং আমি একটা কথা বলছি, তাদেরও যে এরকম একটা যে আন্দোলনে তারা আর্টিকেল 3 কথা বলছে, বলছে তো, কিন্তু যদি প্রকৃত অর্থে তাদের যদি আমরা সম্মান দিতাম, আন্দোলন হতো কিনা সেটা কিন্তু হতো না, এটা বলবো না, কিন্তু এটা একটা ফ্যাক্ট। সুতরাং ফ্রেটার্নিটি সংবিধানের একটা অন্যতম একটা মূল্যবোধ, রাত্রিত্ব, কি বলছে, ডিগনিটি অফ দ্য ইন্ডিভিজুয়াল, মানুষের মর্যাদাকে যদি আমরা না দিতে পারি তাহলে তো বলতে হয় সংবিধানকেই আমাদের, সংবিধানে তো মৃত্যু পরোয়া না লেখার সময় হয়ে এসেছে, উই হ্যাভ টু রাইট দ্য এপিটাফ অফ দ্য কনস্টিটিউশন। সুতরাং সংবিধানকে যদি আমাদের প্রকৃত মর্যাদা দিতে হয় তাহলে কিন্তু আমাদের আগে মানুষকে মর্যাদা দিতে হবে, মানুষের মর্যাদার জায়গাটা অনেকটা বাড়াতে হবে, স্পেসটা বাড়াতে হবে, তা না হলে কিন্তু সংবিধান পুরোপুরি একটা খাতায় কলমে একটা আলংকারিক জিনিস হয়ে থাকবে, একটা অন্তঃসার শূন্য, জাস্ট একটা অর্নামেন্টেশন, একটা অলংকার। অলংকার কখনো অহংকার হয়। আমি শেষ করছি, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ ফর ইওর ইনফরমেটিভ অ্যান্ড ভ্যালুয়েবল লেকচার, ধন্যবাদ স্যার। আমরা তথ্য সমৃদ্ধ আপনার বক্তব্যে, হ্যাঁ স্যার, আচ্ছা স্যার, হ্যাঁ, অনেকগুলো প্রশ্ন পেয়েছি, আমরা খুবই আর কি সমৃদ্ধ হয়েছি। একজন প্রশ্ন করেছে, স্যার তাহলে প্রশ্নটা বলি। হ্যালো, হ্যাঁ শুনছি, বলো। আচ্ছা স্যার, একজনের প্রশ্ন হচ্ছে মৈন এক মন্ডল, শিউড়ি বিদ্যাসাগর কলেজ থেকে, যে প্রশ্ন হলো ভারতে গণতন্ত্রের সবচেয়ে বড় থ্রেট হিসেবে আপনি কোনগুলিকে চিহ্নিত করবেন? ওটা যদি আর একবার একটু বলেন। খুব ভালো প্রশ্ন, দেখবে, আচ্ছা ধরো আলফার কথা যদি বলি, ধরো অরবিন্দ রাজখাওয়া, তারপরে ওই যে যাকে ওই যে তোমার কি বলে পরেশ বড়ুয়া, অরবিন্দ রাজখাওয়া তো পরে মানে নেগোসিয়েশনের টেবিলে এসে, পরেশ বড়ুয়াকে কিন্তু এখনো পাওয়া যায়নি, হ্যাঁ। তারপর ধরো কে এলো, যে জীবন সিং, এরা কিন্তু একবারে হার্ড কোর, এরা, এটা যদি এটা টেরারিজম এর যদি বলতে হতো অনেক বিস্তারিত ভাবে বলতে পারতাম তোমাদের, এরা একেবারে ইনফ্লেক্সিবল, এরা এদের নিজেদের জায়গা থেকে সরবেই। কিন্তু যারা ক্যাডার হয় তাদের কিন্তু আইডিওলজিটা সেই অর্থে কিছু থাকে, তারা মূলত এই যে এতগুলো উদাহরণ দিয়ে বললাম, এরা দারিদ্রের তাড়নায় বা বেকারত্বের জ্বালা সহ্য করতে না পেরে যায়, আর ওই যে ব্রেন ওয়াশিংটা হয় যে তোমাদের একটা চাকরি দিয়ে দেওয়া হবে বা প্রচুর টাকা তোমরা পাবে, হ্যাঁ, পরে মোহমুক্তি হলে এরা ফিরে আসে মেইন স্ট্রিমে বা ফিরে আসার চেষ্টাটা অন্তত করে,
আশা তারা ব্যক্ত করে, তাই তো? কিন্তু লিডাররা সচরাচর কিন্তু প্রচন্ড অনর অনমনীয় হয়, ক্যাডার সেটা হয়, ক্যাডারের অনেক সময় মোহমুখ। আচ্ছা স্যার, নেক্সট কোশ্চেন, আপনি যে ওই দারিদ্রতার কথা বলেছেন, হ্যাঁ স্যার শুনতে পাচ্ছেন? হ্যাঁ স্যার শুনতে পাচ্ছেন? হ্যাঁ আচ্ছা, আপনি যে ওই হ্যাঁ ওই দারিদ্রতার কথা বলেছেন, সেখানে একজন প্রশ্ন করেছে, বলছে এর জন্য মানে সচেতন রাজনীতি কি এর জন্য দায়ী নয়? আরেকবার বল, সচেতন রাজনীতি? হ্যাঁ, সচেতন রাজনীতি কি এর জন্য দায়ী নয়? হ্যাঁ, মানে যে দারিদ্রতার ব্যাপারটা বলেছেন। হ্যাঁ হ্যাঁ, আসলে কথা হচ্ছে দারিদ্র থেকে হয়তো বেকারত্বের ব্যাপারটা হয়তো আরেকটু বেশি গুরুত্বপূর্ণ। কেন বলছি, অ্যাকচুয়ালি ওই যেটা একটু আগে বললাম, এখন দারিদ্রের ওই যে বললাম যে মানে আমরা সত্যি তো একটা সোশ্যাল স্ট্রাকচার তো বেসড অন সোশ্যাল অ্যান্ড ইকোনমিক জাস্টিস যাকে বলে, আমরা তো করতে পারিনি। আমরা সত্যি সংবিধানের প্রিয়াম্বলের যে কেন্দ্রস্থানীয় মূল্যবোধগুলো সেগুলোকে তো আমরা বাস্তবায়িত সত্যিই করতে পারিনি। যে জন্য বললাম যে সংবিধান যদি এটা অলংকার হয়ে যায়, অলংকার নিয়ে তো আমরা অহংকার করতে পারি না। হ্যাঁ, সেই জন্য বলছি কি, হ্যাঁ অবশ্যই বলবো যে ওই যে বললাম যে দারিদ্র বা বেকারত্বের ব্যাপারটা যদি সমাধান করা যায়, তাহলে কিছু পরিমাণে কিন্তু অবশ্যই এই মানে এই ক্যাডারকে এরা আসলে পড়ছে টোপ দেখিয়ে নিয়ে যায়। কিন্তু যদি এদের একটা মানে আমি বলবো, যদি এদের একটা মানে কি বলবো, একটা নিশ্চিত একটা সিকিউর লাইফ যদি থাকে, তাহলে কেন তারা যায়? দেখবে লিডাররা কিন্তু ইউজুয়ালি দরিদ্র শ্রেণী থেকে খুব একটা আসে না, মিডল ক্লাস বা আপার ইনকাম গ্রুপ থেকে আসে। কিন্তু ক্যাডার গুলো যারা রিক্রুটেড হয়, তারা কিন্তু অনেক সময় লোয়ার ইনকাম গ্রুপ থেকে, অন্তত সব ক্ষেত্রে বলবো না, মধ্যপ্রাচ্যের ওদিকে যদি দেখো সেখানে আবার দেখা যাচ্ছে যে মানে আপার ইনকাম গ্রুপ থেকে। বলো বলো বলো। হ্যাঁ স্যার, নেক্সট কোশ্চেন, হট ইজ ইয়ার ওপিনিয়ন, হ্যাঁ স্যার বলছি, হট ইজ ইয়ার ওপিনিয়ন রিগার্ডিং দ্য গভর্নমেন্ট ইন পাওয়ার টেকিং অ্যাওয়ে দ্য কনস্টিটিউশনাল রাইট অফ দ্য কমন পিপুল টু স্পিক ফ্রিলি? হট ইজ ইয়ার ওপিনিয়ন রিগার্ডিং দ্য গভর্নমেন্ট ইন পাওয়ার টেকিং অ্যাওয়ে দ্য কনস্টিটিউশনাল রাইট অফ দ্য কমন পিপুল টু স্পিক ফ্রিলি? এটা কি আজকের, আমি উত্তর দিচ্ছি, এটা কি আজকে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আজকের পরিপ্রেক্ষিতে ঠিক আছে, আনোয়ার হোসেন করেছে। ওকে ওকে, ওয়েল অ্যাকচুয়ালি আই উইল বি স্পিকিং অন দিস ইন মাচ গ্রেটার ডিটেইল টুমরো, আই হ্যাভ এ কিনোট অ্যাড্রেস টু ডেলিভার ইন দ্য নলহাটি কলেজ ওয়েবিনার, ওয়্যার আই উইল বি স্পিকিং অন দি এমার্জেন্সি অফ 1975, রিভিজিটিং দ্যাট এমার্জেন্সি ওয়্যার ফ্রি স্পিচ ওয়াজ আই মিন দ্য রাইট টু ফ্রি স্পিচ ওয়াজ assaulted and assailed, right? Now, so far as freedom of speech is concerned, as you know, it has been enshrined in Article 19 of the Constitution. In many cases, that freedom of speech is, violated. I would definitely say that today, due to constraints of time, because I had to focus on some other areas, I did not have the time or the opportunity to dilate on this. But definitely it is one area where violation is happening. আমি ইংলিশে প্রশ্ন ছিল, তাই ইংলিশে উত্তর দিই। আর কেউ বলি? হ্যাঁ স্যার, আর একটা প্রশ্ন, নেক্সট কোশ্চেন, হ্যাঁ বলো বলো। হ্যাঁ বলে, কোন জনজাতির ইন্টারেস্ট কোনটা সেটা ঠিক করে দেবে কে? কোন জনজাতির ইন্টারেস্ট কোনটা সেটা ঠিক করে দেবে? ওই তো, এটাই তো কন্ট্রাডিকশন। হ্যাঁ, ন্যাশনাল ইন্টারেস্টটাই বা ঠিক করবে কে, জনজাতির ইন্টারেস্ট বা ঠিক করবে কে, এগুলো খুব সাবজেক্টিভ ব্যাপার। এখন কথা হচ্ছে জনজাতি তার দিক থেকে দেখছে, আবার সরকার তার দিক থেকে দেখছে। আমার মনে হয় এটা আমি বলবো, কখনোই কিন্তু কোনো জনজাতিরই কোনো দাবিকে একেবারে উড়িয়ে দেওয়াটা ঠিক, ধৈর্য সহকারে শোনা উচিত, এবং পারসুয়েসিভ ডায়ালগ যদি করা যায়, যে মানে তাকে উড়িয়ে না দিয়ে, এটা আমি বলবো হার্ভার্ড স্কুলের যে কনফ্লিক্ট রেজলিউশনের মডেল, যে ধৈর্য সহকারে শুনে তাকে কনভিন্স করার চেষ্টা করা, সেই পেশেন্সটা অনেক সময় তো আমরা দেখাতে পারি না। আমাদের এটা বলতে গেলে অনেক কিছু হয়ে যাবে, তাহলে আমাকে আর দ্বিতীয় বক্তার কাজটা করতে হবে, সেটা তো আর সম্ভব নয়। আমার মনে হয় এই এটা ডায়ালগের মধ্যে দিয়ে এটা ডিটারমিন করতে পারে, কিন্তু আমার মনে হয় এটা উভয় পক্ষের মধ্যেই কিন্তু সমঝোতার মধ্যে দিয়ে হয়, এককভাবে জনজাতিও করতে পারে না, এককভাবে সরকারও করতে পারে। স্যার আর একটা কোশ্চেন আছে, কিন্তু সেটা আজকের হয়তো বিষয়ের সঙ্গে
বিষয়ের সঙ্গে হ্যাঁ আচ্ছা, ও আর একটা প্রশ্ন রিসেন্ট, যে এনআরসি কি নতুন বিচ্ছিন্নতাবাদী শক্তি জন্ম জন্ম দিবে? যে এনআরসি কি নতুন বিচ্ছিন্নতাবাদী শক্তি জন্ম দেবে? এইটা আমি আজকে আলোচনার পরিপ্রেক্ষিতে এইটা আজকে আমি বলবো না, এটা আজকে আমি ঠিক আই এম নট আজকে আমি ঠিক এই আজকের আলোচনার পরিপ্রেক্ষিতে এটা বোধহয় ঠিক প্রাসঙ্গিক দিতে পারে। আচ্ছা হ্যাঁ, আর যে প্রশ্নটা আরেকটা আছে, ওই মৈনাক মন্ডল করেছে শিউড়ি বিদ্যাসাগর কলেজ থেকে, প্রশ্নটা হয়তো প্রাসঙ্গিক নয় তবে আপনার খুব মানে জানা, স্যারের কাছে আমার প্রশ্ন হলো রাজবংশী আন্দোলনের মূল দাবিগুলি কি, তাদের আন্দোলনের ক্ষেত্রে ভাষার ভূমিকা কিরূপ, যদি আজকের প্রশ্ন না বলে দিই। এটা অলিও জানে খুব ভালো করে। হ্যাঁ হ্যাঁ, রাজবংশী, হ্যাঁ ওরা কামতাপুরি, তারা আলাদা ভাবে একটা কামতাপুরি ভাষার ভিত্তিতে তারা একটা আলাদা রাজ্য, রাষ্ট্র কিন্তু নয়, তারা রাজ্য চাইছে। প্রশ্নটা হচ্ছে কি যে আদৌ, এখন কথা হচ্ছে ভাষার তো অনেকগুলো ভাগ আছে, উপভাষা যেটাকে ডায়ালেক্ট বলি আমরা, পি ভাষা, নি ভাষা। প্রশ্ন হচ্ছে যে আমরা কিন্তু যেটা দেখছি যে ভাষাতত্ত্ববিদদের যদি আমরা তা দেখি, এখন আজকে কিছু রাজবংশী বুদ্ধিজীবী কি বলছেন সেটা তো বলবো না, দেখবো না, যেটা দেখা যাচ্ছে যে রাজ পরিবারের যে ভাষা ব্যবহার করা হতো, আমার সরি আমার হাতের কাছে এই মুহূর্তে নেই, সেটা কিন্তু বাংলা ভাষা। সুতরাং তবে আমি বলবো যে ডায়ালেক্ট হিসেবে, হ্যাঁ আজকে ইভেন ইউরোপিয়ান ইউনিয়নও বলছে ডায়ালেক্টের সম্মান দেওয়া উচিত, কিন্তু তাই বলে তো ডায়ালেক্টের ভিত্তিতে আলাদা রাজ্য দেওয়ার কথা ইউরোপিয়ান ইউনিয়নও বলে। আমি যেটা বলবো ডায়ালেক্টে নিশ্চয়ই আমরা মর্যাদা দেবো, কিন্তু কত জায়গায় যে চট্টগ্রামের যারা, যে চট্টগ্রামের যে ভাষা সে তো আমরা একটা বর্ণ বুঝতে পারবো না, তা বলে কি আমরা সেটাকে সম্মান দেবো না, মর্যাদা দেবো না? নিশ্চয়ই দেবো। তবে যেটা বলবো যে এই এই কামতাপুরি ভাষার বিরুদ্ধে ভিত্তিতে আলাদা রাজ্য তৈরি করা যায়, এই এরকম করলে তো একজন আমাকে বলেছে তাহলে একটা উটনকে এবার রাজ্য করতে পারবে। থ্যাংক ইউ স্যার। আচ্ছা খুব ভালো লাগলো অলি, তুমি তোমার কথায় আলফা ভালো থাকবেন, আমার অত্যন্ত আনন্দ হচ্ছে যে তোমার তোমার ওয়েবিনারে আমি অংশগ্রহণ করতে পারলাম, এবং আশা করি কিছুটা তোমাদের দিতে পেরেছি। এখানে আমি দেখতে পেলাম না ইউটিউবে যে কারা কি বলেছে, কিছুটা দু একটা দেখেছি, তবে তোমরা যখন বলছো ভালো লেগেছে তখন নিশ্চয়ই অনেকেরই আচ্ছা খুব ভালো লেগেছে। হ্যাঁ অধিকাংশই সবাই কি ভালো লেগেছে, অধিকাংশ সেটাই বলেছে। আচ্ছা সবাই বলেছে, আচ্ছা ঠিক আছে আলফারুক, ঠিক আছে অলি, সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ, সাবিনা জেসমিন ধন্যবাদ জানাচ্ছে, আমিও তাকে শুভেচ্ছা জানাই। আচ্ছা ঠিক আছে, থ্যাংক ইউ অলি। হ্যাঁ স্যার, ধন্যবাদ স্যার। হ্যাঁ আমাদের এই মাত্র প্রথম স্পিকারের বক্তব্য শেষ হলো, এবার আমাদের পরের স্পিকার, আই হার্টলি রিকোয়েস্ট এমডি আল ফারুক শেখ, জয়েন্ট কনভেনার ইন দিস ওয়েবিনার অ্যান্ড হেড অফ দ্য ডিপার্টমেন্ট অফ পলিটিক্যাল সায়েন্স নগর কলেজ, টু ইন্ট্রোডিউস আওয়ার স্পিকার শ্রী আলিউল হক। ওভার টু ইউ। Thank you very much, Dr. Ali Muhammad. It is great pleasure for me to introduce my teacher, Sri Aliul Haq. Aliul Haq Mahashoy, bortomane Chakda College Rashtrobigyan Bibhage assistant professor hisebe kormoroto. Tini Mazdia Sudhiranjan Lahari Mahabidyalayo kaj korechen ebong khub anonder amar je amio তার সঙ্গে কাজ করার সুযোগ লাভ করেছিলাম। তো আলিউল মহাশয় তিনি তার যে ইন্টারেস্ট এরিয়া ডেভেলপমেন্ট পলিটিক্স, ইন্টারন্যাশনাল রিলেশন এবং ইন্ডিয়ান পলিটিক্স, তার বিভিন্ন আন্তর্জাতিক, জাতীয়, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল এবং স্টেট লেভেল সেমিনারে রিসার্চ যে টপিক প্রেজেন্ট করেছেন তিনি, তার বর্তমানে চারটি এডিটেড বইয়ে চারটি চ্যাপ্টার পাবলিশ হয়েছে এবং আরও দুটি চ্যাপ্টার খুব শীঘ্রই পাবলিশ হবে। তিনি কিছু পেশাগত সংগঠনের সদস্য রয়েছেন, যেমন ওয়েস্ট বেঙ্গল পলিটিক্যাল সায়েন্স অ্যাসোসিয়েশন, এরকম আর কি।
খুব শর্টলি তার পরিচয় দিলাম, সময় আমাদের সংক্ষেপ। আমি রিকোয়েস্ট করছি আলিউল হক মহাশয়কে তার বক্তব্য উপস্থাপন করার জন্য। ধন্যবাদ, শোনা যাচ্ছে আমাকে? হ্যাঁ ক্লিয়ারলি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রথমেই ধন্যবাদ দেব নগর কলেজ এবং রাজা বীরেন্দ্র চন্দ্র কলেজকে, যে এরকম একটা সময়ে যখন সোশ্যাল ডিস্টেন্সিং মেনে চলাটাই সরকারি বিধি, সেই বিধি অমান্য না করেও আর কি আমরা পরস্পর পরস্পরের কাছে যাতে আসতে পারি তার জন্য তারা চেষ্টা করেছেন, এবং এই চেষ্টার ক্ষেত্রে যে দুজন কাণ্ডারি ফারুক এবং অলি, আমার খুব কাছের দুজন মানুষ, তাদেরকে অভিনন্দন। তারা এরকম একটা প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের পরস্পর পরস্পরকে কাছে আসার এবং কথা বলার সুযোগ করিয়ে দেওয়ার জন্য। আর সুমিত স্যারকেও আমার অসংখ্য শ্রদ্ধা এবং ভালোবাসা, যে তিনি বলেছেন এবং সেই প্ল্যাটফর্মে আমিও সুযোগ পেয়েছি, এই জন্য অলি এবং ফারুকের কাছে আমি কৃতজ্ঞ যে একই প্ল্যাটফর্মে স্যারের সঙ্গে, যদিও উনি আমার একদম ক্লাসরুমের শিক্ষক নয় বা তার ক্লাস করার সুযোগ আমি পাইনি, কিন্তু আমার শিক্ষক তুল্য এবং অবশ্যই শিক্ষক আর কি, ওনাকেও ধন্যবাদ। আজকের এই যে বিষয়টা, এই বিষয়টা ভীষণ প্রাসঙ্গিক একটা বিষয় নিয়ে সেমিনারের ওয়েবিনারের আলোচনাটা বিষয়টা ঠিক করেছে। আমরা সদ্য 74তম স্বাধীনতা দিবস পালন করেছি, সেখানে আগের বছরের স্বাধীনতা যে ক্ষেত্রগুলো সেগুলো ফিরে দেখাটাই আমাদের প্রত্যেক ভারতবাসীর কাছে ভীষণভাবে প্রয়োজনীয়, কারণ ইতিহাসের পাতায় যে সমস্ত মানুষের নাম লেখা নেই হয়তো কালো কালিতে, কিন্তু তাদের রক্ত এবং ঘামের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম তাদের জন্যই, তাদের প্রতি শ্রদ্ধা রাখার জন্যই আমাদের বারবার ফিরে দেখা দরকার যে তাদের যে ত্যাগ এবং তিতিক্ষার জন্য আমরা এই সংবিধানটা পেয়েছি, সংবিধানের আদর্শ এবং উদ্দেশ্যগুলো পালন করার প্রতিজ্ঞা আমাদের বহন করার জন্যই বারবার ফিরে দেখা দরকার, এবং সেই পথটাই এই ওয়েবিনার করে দিয়েছে বলেই দুটি কলেজকে আমি আবার ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি যে বিষয়টা বলবো, রিসেন্ট ইস্যুস ইন ইন্ডিয়ান ইলেকটোরাল পলিটিক্স এ রিভিউ, খুব বেশি বড় আমি করব না, মূলত তিনটে বিষয়কে সামনে রেখেই আমি আমার বক্তব্যটা রাখার চেষ্টা করব, কারণ ভারতের নির্বাচনী রাজনীতি অলিগলি এত বেশি এবং বিষয়ের সমাহার এত বেশি, সেখানে পুরোটা কভার করা নির্দিষ্ট একটা ওয়েবিনার কেন, একটা ওয়েবিনার সিরিজেও মনে হয় পুরোপুরি করা সম্ভব নয়। তাই আমি মূলত ইলেকটোরাল পলিটিক্সের মধ্যে নতুন শতাব্দীতে এই ইলেকটোরাল পলিটিক্সের মধ্যে কারক হিসাবে যোগদান করেছে বা অ্যাক্টর হিসাবে যোগদান করেছে এরকম তিনটে বিষয়কে নির্বাচন করেছি। একটা হচ্ছে ইলেকটোরাল বন্ড, আর একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, আর একটা ফেসিয়াল রেকগনিশন বা ডিপ ফেক, যে টেকনোলজি, নতুন টেকনোলজি ব্যবহার হচ্ছে নির্বাচনের প্রচারের ক্ষেত্রে। এই তিনটে জিনিস কি সেইটা আমি একটু ডিটেলে বলার চেষ্টা করব। আর
প্রশ্ন হচ্ছে যে আমি এই তিনটে বিষয় কেন চুজ করলাম সেটা প্রথমে বলে নেওয়া ভালো। প্রথমত বললাম যে বিষয়টা যাতে বিস্তারিত না হয়, একটা বিশাল আয়তনের না হয়ে যায়, আয়তনটাকে ছোট করার জন্য তিনটে বিষয়। আর এই তিনটে বিষয় একদম ভারতীয় নির্বাচনী রাজনীতির ক্ষেত্রে প্রায় অচেনা আমাদের অনেকের কাছে, সেই জন্য এই তিনটি বিষয় নির্বাচন করা, যাতে আমরা এই বিষয়ে একটু নিজেদের মধ্যে মতামত বিনিময় করতে পারি। আর একটা বিষয় হচ্ছে যে এই তিনটে বিষয় কিন্তু দৈনন্দিন জীবনের সঙ্গে আমাদের জড়িয়ে গেছে এবং ভারতের নির্বাচনকে ভীষণ ভাবে প্রভাবিত করছে বলে আমার মনে হচ্ছে। নির্বাচনের প্রশ্নটা কেন গুরুত্বপূর্ণ? আমরা ভারতের স্বাধীনতার এই যে 73-74 বছর করে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি, একটা দেশের গণতন্ত্রের জন্য খুব বেশি সময় হয়তো নয় 73 বা 74 বছর, কিন্তু গণতন্ত্র সাবালক হওয়ার ক্ষেত্রে খুব কম সময়ও নয়। আমরা দেখব যে এই নির্বাচন হচ্ছে কোন একটা গণতান্ত্রিক কাঠামোর জন্য, তার বেঁচে থাকার জন্য একদম অপরিহার্য, প্রাণ বলা যেতে পারে, নিঃশ্বাস প্রশ্বাস বলা যেতে পারে, আমাদের জল বলতে পারি, যে গণতন্ত্রকে পরিপুষ্ট করে এই নির্বাচন প্রক্রিয়া। সুতরাং নির্বাচন প্রক্রিয়াটা সুষ্ঠু, সুচারু, সুশৃঙ্খল এবং ফ্রি অ্যান্ড ফেয়ার হওয়া ভীষণ জরুরি। তাহলে এই যে তিনটে টপিক বা তিনটে বিষয় আমরা বললাম, ভারতের গণতন্ত্রের ক্ষেত্রে, গণতন্ত্রের প্রক্রিয়ায় এরা কিরকম ভাবে প্রভাবিত করছে বা করতে পারে, সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে যেটার মানে ইলেকটোরাল বন্ড, আমিও যদিও কমার্সের ছাত্র নই, তো বন্ড হচ্ছে এমন একটা বিষয় যেখানে কোন সরকার হোক বা কোনো আর্থিক প্রতিষ্ঠান হোক, তাদের বাজার থেকে টাকা তোলার জন্য, তাদের অংশীদারিত্ব শেয়ার করার জন্য এই ধরনের বন্ড নিয়ে আসতে পারে। কিন্তু ইলেকটোরাল যে বন্ডের কথা বলছি আমরা, এটা হচ্ছে একদম ভীষণভাবে সরকারি একটা বন্ড, এবং এটা বলা যেতে পারে বিআরআর বন্ড। মানে এক কথায় যদি আমরা বলি যে নির্দিষ্ট ডেট দেওয়া একটা কারেন্সি, মানে টাকা যার নির্দিষ্ট কিছু দিনের ভ্যালিডিটি আছে, এটা হচ্ছে ইলেকটোরাল বন্ড। কিন্তু ইলেকটোরাল বন্ডটা কেন নিয়ে আসা হল? 2017 সালে, মানে 2017 সালে ইলেকটোরাল বন্ডটাকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নিয়ে আসেন এবং অর্থমন্ত্রীর বক্তব্য অনুসারে যে ইলেকটোরাল বন্ড ভারতে নির্বাচনী রাজনীতিতে যে অর্থের যে অনৈতিক এবং বেহিসাবি যে অবস্থা আছে, এক কথায় স্বচ্ছতাহীনতা আছে, সেই জায়গায় স্বচ্ছতা আনার জন্য এই বন্ড নিয়ে আসা হলো। তার মানে পলিটিক্যাল পার্টিগুলোকে কে কত টাকা দিচ্ছে, এই যে দীর্ঘদিনের নির্বাচন প্রক্রিয়ার মধ্যে একটা অস্বচ্ছতা থাকে, সেই অস্বচ্ছতা যাতে দূর করা যায় তার জন্য এই বন্ড আনা হচ্ছে। এবার আমরা দেখব যে সত্যি সত্যি এই বন্ডটা, ইলেকটোরাল বন্ড ভারতবর্ষে যেটা 2017 সালে নিয়ে আসা হলো, সেটা স্বচ্ছতা আনলো নাকি আরো বেশি অস্বচ্ছতা নিয়ে এলো? তাহলে এক্ষেত্রে আমাদেরকে পুরো বিষয়টা, বন্ডের পুরো কাঠামোটা বুঝতে হবে। ইলেকটোরাল বন্ড যেটা নিয়ে আসা হলো, সেটাকে নিয়ে আসার জন্য প্রথমে আরবিআই এর মতামত জানতে চাওয়া হলো, এবং যেহেতু এটার সঙ্গে আরবিআই জড়িত, আরবিআই কি বলছে,
আরবিআই বলছে অ্যালাউইং এনি এন্টিটি আদার দেন দা সেন্ট্রাল ব্যাংক অফ ইস্যু বেয়ার আর বন্ডস উইচ আর কারেন্সি লাইক ইনস্ট্রুমেন্ট ইজ কনসিডারেবলি রিস্ক অ্যান্ড আনপ্রেসিডেন্ট ইভেন উইথ দ্য কন্ডিশন অ্যাপ্লিকেবল টু ইলেকট্রাল বন্ড। তাহলে এইটা 2017 সালে আরবিআই গভর্নর লিখছেন ফিনান্স মিনিস্ট্রিকে, তার মানে আরবিআই এটাতে খুব বেশি উৎসাহিত ছিল না যে এই ধরনের বন্ড একটা আসুক। ইলেকশন কমিশনকেও তার বক্তব্য জানাতে বলা হলো। ইলেকশন কমিশন তাদের বললেন যে দিস উড অ্যালাউ ইললিগাল ফরেন ফান্ডস টু রুটেড পলিটিক্যাল পার্টিজ। তাহলে বিদেশি টাকা পলিটিক্যাল পার্টির হাতে সরাসরি চলে আসতে পারে। সুতরাং ইলেকশন কমিশনের এক্ষেত্রে খুব একটা ইতিবাচক মনোভাব দেখায়নি, কিন্তু তা সত্ত্বেও এই পরামর্শ বাদ দিয়েও ইলেকট্রাল বন্ড নিয়ে আসা হলো। এবং ইলেকট্রাল বন্ড নিয়ে আসতে গিয়ে যেটা করা হলো সেটা হচ্ছে কতগুলো আইন, প্রচলিত আইন, সেই প্রচলিত আইনগুলোকে চেঞ্জ করা হলো। এই আইনগুলোর মধ্যে আরবিআই এর আইন আছে, এই আইনগুলোর মধ্যে আইটি অর্থাৎ ইনকাম ট্যাক্সের আইন আছে, এই আইনগুলোর মধ্যে আপনার কোম্পানি অ্যাক্ট আছে, এই আইনগুলোর মধ্যে রিপ্রেজেন্টেশন অফ দ্য পিপলস অ্যাক্ট সেটার চেঞ্জ করা হয়েছে, এবং ফরেনার্স কন্ট্রিবিউশন রেগুলেশন অ্যাক্ট। এই চারটে অ্যাক্টকে চেঞ্জ করার মাধ্যমে 2017 এই বন্ডটা নিয়ে আসা হলো। নিয়ে আসা হলো তো হলো কি হয়েছে তাতে? বন্ড তো শুনতে তো ভালোই লাগে, বলা যেতে পারে যে হলিউডের সিনেমার মতো নাম অনেকটা, জেমস বন্ড, ইলেকট্রাল বন্ড, অনেকটা এরকম শুনে মনে হয়। তো ঘটনা হচ্ছে যে জেমস বন্ড যেমন তার শত্রুগুলোকে বিভিন্ন উপায়ে নিধন করে, শত্রুর হাত থেকে সে বেঁচে যায়, ঠিক সেরকম ভাবে কিন্তু ইলেকট্রাল বন্ডও নিজের যতগুলো বাধা ছিল, প্রাতিষ্ঠানিক বাধা ছিল, সেই সমস্ত প্রাতিষ্ঠানিক বাধাগুলো অতিক্রম করেই আইনের মুখ দেখল এবং লোকসভায় পাশ হলো, পাশ হলো এবং পার্লামেন্টে পাশ হলো। এবং 2018 থেকে এই ইলেকশন বন্ড অনুযায়ী টাকাও তোলা শুরু হলো। তাহলে ঘটনা হচ্ছে যে এতে, এই যে বললাম এতগুলো চেঞ্জ হলো, এই চেঞ্জগুলো কি, চেঞ্জগুলো কি জানা দরকার, কারণ তার সঙ্গেই কিন্তু এর স্বচ্ছতা বা অস্বচ্ছতা সম্পর্কে আমাদের ধারণা জন্মাবে। যেমন ধরা যায় যে কোম্পানি অ্যাক্টের ক্ষেত্রে কি কি চেঞ্জ হলো বা কোম্পানির সঙ্গে এই বন্ডের কি সম্পর্ক সেটা আমাদের দেখা দরকার। সেটা হচ্ছে এখন পর্যন্ত, মানে এই আইনটা আসার আগে পর্যন্ত, 2017 আগে পর্যন্ত কোম্পানিগুলি তাদের প্রফিটের 7.5% পর্যন্ত কোনো একটা পলিটিক্যাল পার্টিকে ডোনেশন হিসাবে দিতে পারত, কিন্তু এই বন্ড যেটা নিয়ে আসা হলো, এই বন্ডে বলা হচ্ছে যে 7.5 না, মানে 100% প্রফিট দিয়ে যেতে পারে যদি প্রয়োজন মনে করে সেই কোম্পানিটা, সেই কোম্পানিটা তার মূলধন পর্যন্ত দিয়ে দিতে পারে। তাহলে এটা গেল প্রথম দিক। দ্বিতীয়ত হচ্ছে যে কোন একটা কোম্পানিকে এতদিন পর্যন্ত যা নিয়ম ছিল যে কোম্পানি অন্তত পক্ষে বয়স 3 বছর হওয়া দরকার ছিল, কিন্তু এখন বলা হলো যে না, এরকম কোনো ব্যাপার নেই, কোম্পানির বয়সের সাথে কোনো সম্পর্ক নেই, কোম্পানি যদি আজকেই গঠিত হয় সেই কোম্পানি থেকে ওইটা নেওয়া যাবে। বলা হলো যে কোম্পানির এই যে দিচ্ছে কোনো একটা পলিটিক্যাল পার্টিকে চাঁদা, সেটা তার ব্যালেন্স শিটে দেখার প্রয়োজন নেই, কাকে দিল এটা এটা দেখানোর প্রয়োজন নেই, শুধু চাঁদা দিয়েছে বললেই এটা হয়ে যায়। তাহলে এটা গেল কোম্পানির দিক থেকে।
এবার হচ্ছে বিদেশি টাকা বা ওই যে ফরেন কন্ট্রিবিউশন, এটার ব্যাপারে কি পরিবর্তন এলো? আগে ফরেন কন্ট্রিবিউশন কোনোভাবেই অ্যালাউ ছিল না, কারণ কি এটার এগেনস্টে এটাই বলা হতো যে নির্বাচনী প্রক্রিয়ায় যদি বিদেশি অর্থ ঢুকে পড়ে তাহলে কি হবে, রাজনৈতিক কাঠামোটাকে, রাজনৈতিক দলগুলোর মাধ্যমে রাজনৈতিক কাঠামোটাকে বাইরের কোনো শক্তি অর্থের প্রদান করছে, অর্থে কেউ তো কোনো কোম্পানি তো এমনি এমনি অর্থ প্রদান করবে না, তার একটা নির্দিষ্ট স্বার্থ থাকবে, প্রত্যেকেই লাভের জন্য, যে কোনো কোম্পানি লাভের জন্যই অর্থ প্রদান করবে, অতএব তার স্বার্থ সে বুঝে নেবে। অতএব যদি বাইরের শক্তির, সেটা কোনো রাষ্ট্র হতে পারে, সেটা কোনো সংস্থা হতে পারে, তাদের টাকা যদি ভারতের রাজনীতির মধ্যে ঢুকে পড়ে তাহলে কি হবে, যে এই টাকার মাধ্যমে সরকারকে পরবর্তীকালে বা কোনো রাজনৈতিক দলকে অর্থাৎ পলিটিক্যাল ফোর্সকে নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু এই ইলেকট্রন বন্ডে এই রাস্তাটা পুরোপুরি খুলে দেওয়া হবে, অর্থাৎ বিদেশের যে কোনো সংস্থা বা কোম্পানি, ভারতের ক্ষেত্রে এই যে ইলেকট্রাল বন্ডটা আনা হলো, এই ইলেকট্রাল বন্ড যে কোনো কোম্পানি কিনতে পারে। এবার ঘটনা হচ্ছে যে এটাতে গেল কোম্পানির বিষয়ে, এবার এবার যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত যে কোনো বন্ড, যে কোনো সরকারি বন্ড সেটা বিক্রি করার একমাত্র অধিকারী ছিল আরবিআই, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। কিন্তু রিজার্ভ ব্যাংকের এই নিয়মটা চেঞ্জ করার মাধ্যমে এই ইলেকট্রাল বন্ড বলা হলো যে না, রিজার্ভ ব্যাংক ইস্যু করবে না, এই বন্ড ইস্যু করবে এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। অর্থাৎ এগুলো সরাসরি রাষ্ট্রের নিয়ন্ত্রণের নয়, রাষ্ট্রায়ত্ত একটা ব্যাংক কিন্তু রাষ্ট্রের নিয়ন্ত্রণে তো নয়, রাষ্ট্রের এজেন্সি তো নয়, রাষ্ট্রায়ত্ত। অতএব এইখানে একটা আরবিআই এর যে নিয়ন্ত্রণ বন্ডের ক্ষেত্রে থাকে, সেই বন্ডের যে নিয়ন্ত্রণের যে জায়গাটা, সেই জায়গাটাও কিন্তু এখানে তুলে দেওয়া হলো। আর দেখা হলো যে এই যে বন্ডের যে কাঠামোটা কিভাবে বিক্রি করবে, কিভাবে চলবে, এইটাও একটু আমাদের জানা দরকার। তাহলে প্রথমে বলি যে বন্ড যে কিনবে, ইস্যু তো একমাত্র স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াই করতে পারবে, তাহলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকেই কিনতে হবে। তাহলে কেউ একজন ইলেকট্রাল বন্ড এসবিআই থেকে কিনলো, কিন্তু মজার ঘটনা হচ্ছে ওই বন্ডের মধ্যে যে বন্ড কিনছে তার কোনো নাম থাকবে না, একটা সিরিয়াল নাম্বার থাকবে, এবং এই সিরিয়াল নাম্বারটা শুধু থাকবে ওখানে, নাম থাকবে না। নামটা কোথায় থাকবে? শুধুমাত্র যে ব্যাংক থেকে এই ডোনার অর্থাৎ যে ইলেকট্রাল বন্ড কিনছে তার নাম রেজিস্টার থাকবে। তাহলে তাহলে এই ব্যাংকে ডোনারের নাম রেজিস্টার হলো, এবং সে বন্ড কেনার পর নির্দিষ্ট একটা পলিটিক্যাল পার্টিকে সেই বন্ডটা গিফট হিসাবে দিল, ডোনেশন হিসাবে দিল। এবার সেই পলিটিক্যাল পার্টি সেই বন্ডটা কোন একটা ব্যাংকে সে জমা দিল তার অ্যাকাউন্টে, তাহলে এখানে কিন্তু কে দিয়েছে সেটা, সেই ব্যাংক দ্বিতীয় ব্যাংকটা কিন্তু কে দিয়েছে ওই ইলেকট্রন বন্ডটা সেটা জানবে না, কারণ তার নাম লেখা নেই, শুধুমাত্র একটা সিরিয়াল নাম্বার লেখা আছে। দ্বিতীয় ব্যাংকের কাছে শুধুমাত্র এটা থাকবে যে কোন পার্টির কাছে যাচ্ছে। তাহলে দুটো ব্যাংকের কাছে, একজনের কাছে ডোনার আর একজনের কাছে রিসিভারের নাম থাকছে। ঘটনা হচ্ছে যে এক্ষেত্রে দুটো ব্যাংকের কাছেই কিন্তু দুটো ইনফরমেশন থাকছে, কমপ্লিট ইনফরমেশন নয়। তাহলে এবার ব্যাংকের নিয়ম অনুযায়ী দুটো ব্যাংকই আরবিআই কে জানাবে যে কে ডোনার, এক ব্যাংক জানাবে ডোনার কে আরবিআই এর কাছে, তাহলে আরবিআই এর কাছে সেই তথ্যটা জমা হলো, আর গ্রহীতা যে রিসিভ করছে আর কি, যে পলিটিক্যাল পার্টি, তার নামও সেকেন্ড ব্যাংকটা জানাবে আরবিআই কে। তাহলে আরবিআই এর কাছে দুজনের নামটা থাকলো, তার মানে আরবিআই এর কাছে পুরো তথ্য থাকলো যে কে ইলেকশন বন্ড কিনলো এবং
কে কার জন্য কার খাতাতে সেই বন্ডটা জমা পড়লো। তাহলে এক্ষেত্রে এই যে দুটোরই ইনফরমেশন আরবিআই কাছে থাকলো, আরবিআই হচ্ছে সরকার নিয়ন্ত্রিত, তাহলে সরকার এই তথ্যটা পেতে পারে। কিন্তু মজার কথা হলো সরকার পেতে পারে এবং স্বাভাবিকভাবে সরকার মানে কোন একটা নির্দিষ্ট রাজনৈতিক দল সে পেতে পারে। কিন্তু মজার কথা হলো যে এইটা আরটিআই এর আন্ডারে আসবে না, আওতাধীন নয়, অর্থাৎ রাইট টু ইনফরমেশন অ্যাক্টের আন্ডারে এটা আসবে না। তাহলে মজার কথা হলো যে এইখানে শুধুমাত্র সরকারে বসা যে শাসক দল, সেই শাসক দলই জানতে পারবে কে কিনছে কত টাকা দিয়ে বন্ড এবং কাকে বা কোন দলকে সেই বন্ডের টাকা যাচ্ছে, অর্থাৎ কোন পলিটিক্যাল পার্টি যাচ্ছে। তাহলে মজার কথা হচ্ছে যে আবার জনগণ জানতে পারবে না যে কে কোন টাকা কত পরিমাণে দিল। তাহলে প্রশ্ন হলো এখানে যে সরকার যেটা বলল যে স্বচ্ছতার জন্য ইলেকট্রাল বন্ড আনা হলো, কিন্তু ঘটনা হচ্ছে যে গোপনীয়তার মাধ্যমে স্বচ্ছতা আসবে? যদি আমরা সমীকরণটা বুঝি যে একদম যুক্তিসঙ্গত সমীকরণ, সেটা হচ্ছে যে স্বচ্ছতা তখনই আসবে যেখানে গোপনীয়তা যত বেশি কম হবে। কিন্তু ঘটনা হচ্ছে যে ইলেকট্রাল বন্ডের মধ্যে দিয়ে গোপনীয়তার ক্ষেত্রটা আরোটা বেড়ে গেল এবং বিভিন্ন ক্ষেত্রে যে কোম্পানি কথা বলা হলো, যে কোন একটা কোম্পানি আজকে গঠন হলো সেল কোম্পানি, তাহলে বিদেশের কোন একটা সেল কোম্পানি খাতায় কলমে দেখিয়ে দিল এবং সেই টাকাটা তারা যে মূলধনটা ইনভেস্ট করলো পুরোটাই হয়তো কোনো একটা পার্টিকে সেই ইলেকট্রাল বন্ড কিনার মাধ্যমে দিয়ে দিল। তাহলে এখানে স্বচ্ছতার যে জায়গাটা কথা বলা হলো, স্বচ্ছতার জায়গাটা কিন্তু সেই অর্থে এলো না। এবার যেটা আমাদের জানতে হবে যে ইলেকট্রাল বন্ড যে এলো, তাহলে ইলেকট্রাল বন্ডের মানে কার্যকারিতার দিক দিয়ে তাহলে কি দাঁড়ালো, কতগুলো জিনিস আমাদের কাছে পরিষ্কার হলো। এক নম্বর হচ্ছে যে শাসক দল ছাড়া অন্য কেউ জানতে পারছে না যে কার অ্যাকাউন্টে কত যাচ্ছে, কে দিচ্ছে। তাহলে ঘটনা হচ্ছে যদি শাসক দলের কাছে কম ইলেকশন বন্ডের টাকা যায়, তাহলে কোন পার্টির কাছে বেশি যাচ্ছে, কে ওই পার্টিটাকে দিচ্ছে ইলেকশন বন্ডের টাকা, তাহলে সে তার হাতে যে সমস্ত এজেন্সিগুলো আছে সেই এজেন্সি দিয়ে সে হ্যারাস করার সুযোগ পেতে পারে। সেটা সিবিআই হতে পারে, সেটা আইবি হতে পারে, সেটা ইডি হতে পারে। তাহলে এই ক্ষেত্রটা দিয়ে অন্য যে ডোনার বা পলিটিক্যাল পার্টি তাকে বিভিন্নভাবে হ্যারাস করার সুযোগ কিন্তু তৈরি করা দিল। আরো একটা জিনিস তৈরি হলো, যে দল শাসক ক্ষমতায় আছে তার কাছেই বেশিরভাগ টাকাটাই যাবে, কারণ যেহেতু ডোনাররা এটাই ভাববে যে ক্ষমতায় যে আসে আছে তার কাছ থেকে আমি সবচেয়ে বেশি সুবিধা পেতে পারি এবং তার ঝামেলা অনেকটা কমে যাবে তার শিল্প পরিচালনার ক্ষেত্রে, বা তার যে সুবিধা সরকারে যারা আছে সে অনেক বেশি আমাকে দিতে পারবে। তাহলে স্বাভাবিকভাবে অন্য পলিটিক্যাল পাওয়ারের ক্ষেত্রে বা অন্য পলিটিক্যাল পার্টিগুলোর ক্ষেত্রে ফান্ড পাওয়ার ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হতে পারে। তাহলে আলটিমেটলি কি হলো সেটা আমরা দেখি। 2018-19 যে হিসাব পাওয়া যাচ্ছে সেই হিসাবটা আমরা দেখব যে এখানে কি দাঁড়ালো, যে যে বন্ডটা নিয়ে আসা হলো সেই বন্ড নিয়ে আসার মাধ্যমে মানে কি হলো। দ্য হিন্দু পত্রিকায় প্রকাশিত 2020 সালের 27 ফেব্রুয়ারি একটা লেখা, সেখানে 18-19 ফিনান্সিয়াল ইয়ারে ইলেকশন কমিশন এর কাছে যে ডোনেশনের অ্যামাউন্ট জমা দিয়েছে পার্টিগুলো সেপ্টেম্বরের মধ্যে, মানে 19 সেপ্টেম্বরের মধ্যে, তাহলে এখন প্রশ্ন হতে পারে যে জানাতে হবে না তো বললো, কিন্তু ইলেকশন কমিশনকে জানাতে হবে, কারণ 20,000 টাকার বেশি ডোনেশন
পেলে সেই 20,000-এর বেশি ডোনেশনের পরিমাণটা অবশ্যই জানাতে হবে ইলেকশন কমিশনকে। তাহলে ইলেকশন কমিশনের কাছে যে ডেটাগুলো আছে সেগুলো একটা সংস্থা এডিআর অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস ডেটা অ্যানালিসিসের মাধ্যমে জানাচ্ছেন যে এই রকমের ইলেকশন বন্ডের টাকা 18-19-এ উঠেছে 951.66 কোটি টোটাল টাকা এই সময়ে। মানে ইলেকশন বন্ড যখন আসছে তার ঠিক পরের যে ফিনান্সিয়াল ইয়ার সেই ফিনান্সিয়াল ইয়ারে টোটাল টাকা আসছে 951.66 কোটি টাকা। এবং এই টাকাটা এই টাকার মধ্যে 92% অর্থাৎ 92% আসছে কর্পোরেট সেক্টর থেকে। অর্থাৎ টাকাটার অঙ্ক হচ্ছে 876.11 কোটি। এবং মজার কথা হচ্ছে যে এই যে 951 কোটি টাকার মধ্যে 742.15 কোটি টাকা বর্তমান এবং তৎকালীন শাসক দল তার কাছে আসছে। টাকার পরিমাণ হচ্ছে 742 কোটি টাকা, 991-এর মধ্যে 742 কোটি টাকা শাসক দলের কাছে যাচ্ছে, যেটা মোট টাকার পরিমাণের প্রায় 78%। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে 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 স্বচ্ছতার কথা বলা হলো বা ইলেকশনটাকে যাতে একটা ইভেন প্লেয়িং ফিল্ড করা যায়, অর্থাৎ ইলেকশনটা তো একটা যদি আমরা খেলা ধরি তাহলে সেই খেলোয়াড়গুলোর প্রত্যেকের সমান সুযোগ দিতে হবে খেলার ক্ষেত্রে। আর যদি এরকম হয় যে খেলার ক্ষেত্রে যদি এরকম হয় যে ধোনি মেয়ে একটা সিনেমা আছে হয়তো অনেকেই দেখেছেন আপনারা, ধোনি মেয়ে খেলায় রবি ঘোষ হচ্ছে রেফারি, রবি ঘোষ যখন গোল হয়ে গেছে আর কি তখন গোলের বাঁশিটা বাজাবে কিনা সেটা যে দলকে বা যে জমিদারের হয়ে সে রেফারি হয়েছে আর কি তার দিকে তাকাচ্ছে সে বাঁশি বাজাবে কি বাজাবে। তাহলে ঘটনা হচ্ছে যে এখন দাঁড়িয়ে গেল এরকম একটা কন্ডিশন যে ইলেকট্রাল বন্ডটার উদ্দেশ্য ছিল গোপনীয়তার বদলে স্বচ্ছতা নিয়ে আসা, কিন্তু এখানে দেখা গেল যে গোপনীয়তায় কিন্তু হাত ধরাধরি করতে শুরু করলো ইলেকট্রাল বন্ডের সঙ্গে। তার মানে মোদ্দা কথা দাঁড়ালো যেটা যে স্বচ্ছতার কথা বলা হলো আসলে কিন্তু একটা অস্বচ্ছ অবস্থায় দাঁড়িয়ে গেল। এবং ভারতের নির্বাচনী ব্যবস্থায় যেটা এমনিতেই ভীষণভাবে একটা অসমতল একটা ক্ষেত্র, কারণ সেখানে অর্থ ধর্ম বর্ণ সমস্ত কিছুকে ব্যবহার করে রাজনৈতিক দলগুলো, সেই ক্ষেত্রে প্লেয়িং ফিল্ড অর্থাৎ খেলার জন্য সকলকে সমান সুযোগ যেখানে এমনিতেই একটা অসাম্য রয়েছে সেই অসাম্যটা কিন্তু এই ইলেকট্রাল বন্ড এসে আরো বাড়িয়ে দিল। তাতে কি হলো, কারণ হচ্ছে যে একটা রাজনৈতিক দলের কাছে অর্থনৈতিক ক্ষমতার পরিমাণ ব্যাপকভাবে বেড়ে গেল। স্বাভাবিকভাবে যখন অর্থনৈতিক ক্ষমতা বেড়ে যায় আমরা জানি যে সমাজের মধ্যে এখনো আমরা জানি যে সমাজের মধ্যে একটা স্বাভাবিক প্রবণতা যে যার হাতে অর্থ আছে বাকি সেগুলো সেটা সম্মান হতে পারে, সেটা ক্ষমতা হতে পারে, সেটা রাজনীতি হতে পারে, কোনো না কোনো ফর্মে তার হাতে এসে ধরা দেয়। তাহলে ঘটনা হলো যে ইলেকট্রাল বন্ড যেভাবে ভারতীয় নির্বাচনের ক্ষেত্রে একটা রাজনৈতিক দলকে বা একটা রাজনৈতিক শক্তিকে একটা ভীষণ বড় সুবিধাজনক জায়গায় নিয়ে গেল, তাতে ভারতের নির্বাচন প্রক্রিয়া যে নির্বাচন প্রক্রিয়াটা ছিল ভারতবর্ষের স্বাধীনতার পরে গোটা বিশ্বের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান, কারণ হচ্ছে যে এখনো ভারতবর্ষ সাধারণ নির্বাচনগুলোতে উন্নত শুধু নয় মানে অনুন্নত বা পিছিয়ে পড়া দেশগুলো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি নয় উন্নত দেশের কাছে একটা বিস্ময় যে এত দেশে এই এত সুন্দরভাবে এত সুচারুভাবে নির্বাচন প্রক্রিয়াটা কিভাবে চালানো যায়। মানে মজা করে এটা বলা হয় অনেক সময় যে থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিতে যে সমস্ত দেশগুলোতে সেনা শাসন বারবার এসেছে একটা একটা সুস্পষ্ট গণতান্ত্রিক কাঠামো তা ধরে রাখতে পারেনি, আমরা প্রতিবেশী দেশগুলোকে দেখলেও সেটা পারি,
মজা করে বলা হয় যে আমাদের দেশে হয় জেনারেল ইলেকশন, কিন্তু এই সমস্ত দেশগুলোতে হয় ইলেকশন অফ জেনারেলস। তাহলে সেই জায়গায় যে গর্বের জায়গাটা, ভারতবর্ষে নির্বাচন প্রক্রিয়াটা যে গর্বের জায়গাটা ছিল, ইলেকট্রন বন্ড এসে সেই গর্বের জায়গায় আঘাত করবে কিনা সেটা ভবিষ্যতে বলবে। কিন্তু এটার যে একটা নেগেটিভ ইফেক্ট তৈরি করবে পলিটিক্যাল ফোর্সগুলোর ক্ষেত্রে, রাজনৈতিক দলগুলোর ক্ষমতা দখলের লড়াইয়ের ক্ষেত্রে একটা অসমতা তৈরি করবে, এ বিষয়ে সন্দেহের কোনো জায়গা নেই। আচ্ছা, আর বেশি কিছু এই টপিকটার উপরে বলবো না, শুধু এইটুকুই বলবো যে গোটা পৃথিবীতে যখন সব সময় চেষ্টা করা হচ্ছে যে ইলেকশনের ক্ষেত্রে টাকার যে প্রবাহটা নিয়ন্ত্রণ করা যায় কিভাবে, এবং যতটা সম্ভব রাজনৈতিক দলগুলো যাতে খুব কষ্ট করে টাকাটা অর্জন করতে পারে, সেই ক্ষেত্রে ইলেকট্রাল বন্ড এসে কিন্তু এই ক্ষেত্রে একটা অসমতা তৈরি করলো, এবং এটা ভারতের নির্বাচন ব্যবস্থাকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে না বলে আমার মনে হয়। এবার দ্বিতীয় যে জায়গাটা সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া। ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া এখন ভীষণভাবে গুরুত্বপূর্ণ, এবং শুধু এটা ভারতবর্ষের জন্য নয়, এই নতুন শতাব্দীতে এসে গোটা পৃথিবীতে সোশ্যাল মিডিয়া ভীষণভাবে অ্যাক্টিভ রোল প্লে করছে, মানুষের মতামত, মানুষের ভাবনা চিন্তা পরস্পরকে জানানো এবং অন্যের চিন্তা ভাবনা নিজেকে ঋদ্ধ হতে সাহায্য করছে এই সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি বেশি গুরুত্ব দেব বা বেশি বলবো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এবং ইউটিউবের কথা বলবো, কারণ এটুকু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি মানুষ পৃথিবীর মানুষ ব্যবহার করেন, এবং ভারতবর্ষেও তাই। ফেসবুক হচ্ছে ভারত বর্তমানে ভারতবর্ষে ফেসবুকই হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহারকারী দেশের মধ্যে প্রথম আর কি, ফেসবুক ব্যবহার করেন, দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি জন ব্যবহার করছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব এবং টুইটারের ক্ষেত্রে সেকেন্ড থার্ড পজিশনে আছি আমরা, কিন্তু প্রথম দুটোতে একদম ফার্স্ট পজিশনে আছি ব্যবহারের ক্ষেত্রে। তাহলে বিশাল সংখ্যক মানুষ কিন্তু ইউটিউব, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন, এবং রাফলি এটার হিসাব দেওয়া যায়, সেই হিসাবটা আমি এখন দিতে চাইছি না যে কত পার্সেন্ট মানুষ বাস করছেন, কিন্তু একটা বড় সংখ্যক মানুষ এটাকে ব্যবহার করছেন। এবং আমাদের দেশে শুধুমাত্র নয়, আমরা যদি গোটা পৃথিবীর দিকে তাকাই, এই দশকে পদার্পণের সঙ্গে সঙ্গে ফিলিপিনসে যে প্রতিবাদ আন্দোলন হয়েছিল 2001-এ, সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সোশ্যাল মিডিয়া বা এই সমস্ত সোশ্যাল নেটওয়ার্কিং সাইটগুলো। আবার ওবামার যে 2008-এর যে নির্বাচন, সেই নির্বাচনে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ। মালদ্বীপের নির্বাচন যে প্রহসনের নির্বাচন হয়েছিল, সেক্ষেত্রেও 2009-এ কিন্তু ফেসবুক তার প্রতিবাদ হিসাবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এই সমস্ত সোশ্যাল নেটওয়ার্কিং সাইটগুলো। স্পেনের 2011-এর যে প্রতিবাদ, M15 মুভমেন্ট বলছে, সেই M15 মুভমেন্টের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে কিন্তু সোশ্যাল নেটওয়ার্কিং সাইট। আমরা জানি যে মরুভূমিতে ঢাকা যে আরব, সেখানে বসন্ত এসেছিল, যার জন্য সেই বসন্ত আসার কারণে কিন্তু এই সোশ্যাল মিডিয়া, আরব স্প্রিং যেটাকে বলছি আমরা, আসলে এই আরব স্প্রিং এর ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই সোশ্যাল মিডিয়া। এবং 2011-তে যে অকুপাই ওয়াল স্ট্রিট মুভমেন্ট, সেগুলো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবং এতদিন পর্যন্ত আমরা যেটা গ্লোবাল ভিলেজ বলতে, আমরা গ্লোবালাইজেশনের আসপেক্টে যে কথাটা বারবার বলতাম আর কি, সেই গ্লোবাল ভিলেজে পরিণত করেছে কিন্তু সোশ্যাল মিডিয়া এই সমাজের ক্ষেত্রে, যে সত্যি সত্যি একটা গ্লোবাল ভিলেজে পরিণত করেছে এই পৃথিবীটাকে। এবং এই গ্লোবাল ভিলেজে যেহেতু পরিণত করেছে, মানুষের কাছে রিচ হয়েছে খুব বেশি, মানুষ পরস্পর পরস্পরের কাছে আসতে পারছে, শুধু তাই নয়, পলিটিক্যাল লিডার্সরা, পলিটিক্যাল ইনস্টিটিউশনস এবং বিভিন্ন সংস্থা, সরকারি প্রতিষ্ঠানগুলো, তারা কিন্তু এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছে তাদের প্রচারের যন্ত্র হিসাবে, সেটা বিভিন্নভাবে ইতিবাচক ভূমিকা পালন করছে, কোথাও কোথাও আবার নেতিবাচক ভূমিকা পালন করছে। আমরা দেখব যে এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় ভারতের ইলেকশনগুলো কিভাবে প্রভাবিত করেছে, যে 2019-এর ইলেকশনকে হোয়াটসঅ্যাপ ইলেকশন অনেকেই বিভিন্ন তাত্ত্বিকরা বলে থাকেন, তো সেটা কতটা প্রভাব বিস্তার করছে এবং কিভাবে করছে সেটা আমি সামান্য ছোট করে একটু বলবো, অনেক সময় হয়ে গেছে, বেশি সময় নেব না। যদি আমরা নরেন্দ্র মোদীর ভারতের কেন্দ্রীয় রাজনীতিতে আসার যে সময়টা, সেই সময়টা যদি আমরা দেখি,
তাহলে দেখব যে নরেন্দ্র মোদী এবং বিজেপি যেভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেছে আর কোন পলিটিক্যাল পার্টি সেরকম ব্যবহার করার করতে পারেনি। সুতরাং তার জনপ্রিয়তা তৈরি করার ক্ষেত্রে এবং একটা সর্বভারতীয় লিডার হিসাবে নিজেকে প্রজেক্ট করার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াকে যেভাবে ব্যবহার করেছেন, তিনি ভীষণ ভালো বক্তা, এটা ঠিক, কিন্তু তার সেই বক্তব্যটা বারবার মানুষের মনে অনুরণিত হচ্ছে, অনুরণন সৃষ্টি করছে, বারবার তাদের কানের কাছে যে নিয়ে যাচ্ছে যে মাধ্যমটার মাধ্যমে, সেটা হচ্ছে এই সোশ্যাল মিডিয়া। তাহলে আমরা যদি বারবার করে 2009 এবং 2014 বিশেষ করে 14 এবং 19 নির্বাচনটাকে আমরা দেখি, তাহলে যে যেভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেছে নরেন্দ্র মোদী এবং তার টিম, এটা মানে ভীষণ ভাবে একটা গুরুত্বপূর্ণ এবং আমাদের মতো সোশ্যাল সায়েন্সের বিশেষ করে পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্টদের কাছে ভীষণ ভালো একটা গবেষণার জায়গা। আমরা যদি প্রথম থেকে দেখি যে কোন কোন ভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেছে এবং প্রত্যেকটা কতগুলো ক্যাচলাইন এসছে, যে ক্যাচলাইন গুলো আজকে আমরা প্রত্যেকে মনে পড়বে, সেই ক্যাচলাইন গুলো যদি আমরা বলি একে একে, যেমন ধরো, যেমন দেখা যায় যে চায়ে পে চর্চা, আচ্ছে দিন, নমো অ্যাপ, আই সাপোর্ট নরেন্দ্র মোদী, তাহলে এইগুলো একের পর একটা মাসের পর আর একটা মাসে যখন এই সোশ্যাল মিডিয়াতে আসতে শুরু করেছে, তার জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে যখন এইগুলো আরো বেশি আসছে, যেমন বারবার করে বলা হচ্ছে আব কি বার মোদি সরকার, মেরা পরিবার ভাজপা পরিবার, মেরা বুথ সবসে মজবুত, মানে এগুলো শুধুমাত্র একটা ক্যাচলাইন নয়, কিন্তু একটা দল পলিটিক্যালি কতটা মানুষের কাছে পৌঁছাতে পারছে এবং কতটা মানুষ খুব সহজেই সেই জায়গাটাকে ধরতে পারছে এবং নিজেকে রিলেট করতে পারছে সেই নেতার সঙ্গে, এইটা বিশাল বড় ইম্প্যাক্ট কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিজেপি এবং নরেন্দ্র মোদী তৈরি করতে সক্ষম হয়েছেন। এবং আমরা জানি যে এর প্রতিবাদ হিসাবে যে পলিটিক্যাল পাওয়ার, বিশেষ করে জাতীয় কংগ্রেসের কথা যদি আমরা বলি, তাহলে যে ভূমিকা এই তারা যেভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেছে বিজেপি বা নরেন্দ্র মোদী, তার ধারে কাছে কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি আসতে পারেনি। বিশ্লেষকরা বলছেন যে বিজেপির যে আইটি সেল, সেটা প্রত্যেকটা রাজ্যের জন্য প্রায় 25-30 জনের একটা টিম সবসময় সর্বক্ষণে কাজ করে, ঠিক আছে, তো সে সমস্ত পলিটিক্যাল পার্টির ক্ষেত্রে সে স্ট্র্যাটেজি নির্ধারণ করবে, এটা ভীষণভাবে স্বাভাবিক। তাহলে বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো তাদের শক্তি অনুযায়ী তারা কিন্তু এইভাবে ব্যবহার করার কথা ভাবেনি বা ভাবতে তারা পারেনি। সুতরাং সেই জায়গাটা তৈরি করার ক্ষেত্রে এবং যে ইম্প্যাক্ট তৈরি করার ক্ষেত্রে সেটা ভীষণ কার্যকরী হয়েছে। যেমন সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই কিন্তু আমরা দুটো চরিত্র, আমরা অনেক কার্টুন চরিত্র আমরা পপুলারাইজড হয়েছে, জনপ্রিয় হয়েছে আমরা দেখেছি, কিন্তু নির্বাচনী রাজনীতির ক্ষেত্রে, সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে দুটো চরিত্র আমাদের কাছে দেখা দিয়েছে, আমরা ভীষণভাবে সেই চরিত্র সম্পর্কে পরিচিত হয়ে গেছি, একটা হচ্ছে পাপ্পু আর একটা হচ্ছে ফেকু। আমরা আমরা পরিষ্কার জানি যে এই যে দুটো ক্যাম্পেন, এই দুটো ক্যাম্পেন সরাসরি ভাবে করা হচ্ছে এবং এটা ভীষণভাবে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে কিন্তু একটা ইম্প্যাক্ট তৈরি করেছে, কিন্তু সেই অর্থে কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার যে সেল, সেই সেলটা কিন্তু খুব বেশি কার্যকরী ভূমিকা পালন করতে পারেনি। যে রাফায়েল ডিলের সময়, যে গত নির্বাচনে কথা যদি আমরা বলি, রাফায়েল ডিলের ক্ষেত্রে রাহুল গান্ধী যখন বলছেন যে চৌকিদার চোর হ্যায়, কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এইটার খুব বেশি ইম্প্যাক্ট তৈরি করতে পারলেন না, বরং উল্টো হলো যে মে ভি চৌকিদার হুঁ, এই যে প্রচারটা বিজেপি বা নরেন্দ্র মোদী অনেক বেশি ভালোভাবে এবং কার্যকরী ভাবে অনেক বেশি মানুষের কাছে পৌঁছাতে পারলেন। তাহলে এই যে সোশ্যাল মিডিয়া যে রিচটা, এই রিচটা কিন্তু অনেক বেশি চলে যাচ্ছে বা সেই নিতে পারছে যে রাজনৈতিক দল, তার রাজনৈতিক ক্ষমতায় আসার রাস্তাটা সুগম হচ্ছে, রাজনৈতিক ক্ষমতা তাকে ধরে রাখার ক্ষেত্রে, সাস্টেইন করার ক্ষেত্রেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই সোশ্যাল মিডিয়া বা এই সমস্ত সোশ্যাল নেটওয়ার্কিং সাইটগুলো। তাহলে এটা গেল একটা দিক। এবার আমি তৃতীয় যে একটা পয়েন্ট বলবো সেটার মাধ্যমে শেষ করব, সেটা হচ্ছে বলেছিলাম ফেসিয়াল রেকগনিশন বা
ফেস আইডেন্টিফিকেশন বা ডিপ ফেক, এটা একটা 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 টেকনোলজি, যে টেকনোলজিতে বলা হবে যে আমার ছবি আপনাকে দিলাম আমি, সেই ছবিটা আপনি ব্যবহার করলেন এমন একটা ভিডিওর সঙ্গে বা এমন একটা অডিওর সঙ্গে যাতে আমার ফেসটা থাকলো কিন্তু বক্তব্য আমার মতো করেই অন্য একজন বলছে। তার মানে আমার ছবিটাকে নিয়ে আমার বক্তব্য নিজের মতো করে প্লেস করে, আমি যেভাবে কথা বলছি আর কি, ঠিক সেরকম ভাবে আমার গলাটা নকল করে তাকে প্রচারের মাধ্যম হিসেবে ব্যবহার করা হতে পারে। প্রথমে এই টেকনোলজিটা সাধারণত পর্ন যে সমস্ত সিনেমা সেগুলোতে ব্যবহার করা হয়, কিন্তু পরবর্তীকালে এটা সেকেন্ড টাইম যখন ওবামা নির্বাচনের জন্য লড়ছেন তখন সেই সময় ওবামার ছবিটা নিয়ে একজন বিখ্যাত মার্কিন কমেডিয়ান এরকম একটা প্রসেস নিয়েছিলেন এবং তিনি দেখাতে চেয়েছিলেন যে এরকম যদি করা হয়, মানে ছবিটা ওবামার অথচ কথা বলছেন অন্য একজন তার মতো করে, তিনি কি কথা বলছেন তার কন্টেন্ট, সেটা ওবামার বিরুদ্ধেও হতে পারে ওবামার সপক্ষেও হতে পারে, কিন্তু ঘটনা হলো এই টেকনোলজি ব্যবহারটা এটা ভীষণভাবে সিকিউরিটির সঙ্গে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এই যে সিলিকন ভ্যালিতে যেখানে এইটার এই টেকনোলজিটার উৎপত্তি হলো আর কি, সান ফ্রান্সিসকো, সেই সান ফ্রান্সিসকো পুলিশ কিন্তু এই টেকনোলজিটাকে ব্যান করেছে এবং গুগলের সুন্দর পিচাই তিনি এই ব্যানকে সমর্থন করছেন এবং মাইক্রোসফটের প্রেসিডেন্ট বলছেন যে এটা ভীষণভাবে অপপ্রয়োগ হতে পারে এবং গণতান্ত্রিক স্বাধিকারের উপর ভীষণভাবে প্রভাব পড়তে পারে। আমাদের মতো দেশে যেখানে নির্বাচনকে বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করা হয়, সেটা আমরা জানি যে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে কত ধরনের ভাবে প্রভাবিত করা হয়, তাহলে এই যে প্রভাবিত করার যে চেষ্টা, এই প্রভাবিত করার চেষ্টা যদি টেকনোলজি দিয়েও করা হয়, যেখানে ডিপ ফেক অর্থাৎ আমার ছবিটাকে ব্যবহার করা হচ্ছে, তার বক্তব্য অন্য একজন বলছে, তার বডি ল্যাঙ্গুয়েজ অন্য একজন বলছে, তাহলে এই যে প্রয়োগটা, এই প্রয়োগটা কিন্তু আমাদের দেশে নির্বাচনে গত দিল্লি লোকসভা নির্বাচনেও কিন্তু হয়ে গেছে। তাহলে এই যে এটা ভারতের নির্বাচন প্রক্রিয়াকে কিন্তু অন্য একটা মাত্রায় নিয়েছে যেখানে সিকিউরিটি প্রবলেম দেখা দিতে পারে। তাহলে এই সিকিউরিটি প্রবলেম কিন্তু কিভাবে প্রতিরোধ করা যায় এটা ভারতের নির্বাচন কমিশনকে কিন্তু ভীষণভাবে দেখতে হবে। তাহলে এরকম ভাবে দেখা যাচ্ছে যে যার হাতে আইটি সেল, যার হাতে অর্থ, যার হাতে ক্ষমতা বেশি, সেই নির্বাচন প্রক্রিয়াকে বেশি করে প্রভাবিত করতে পারবে। কিন্তু যদি এরকমই হয় তাহলে ভারতের নির্বাচনী যে কাঠামো, ভারতের নির্বাচনী কাঠামো যে বহুদলীয় যে ব্যবস্থা, মানে বহু স্বরের উপস্থিতি যেখানে আছে আর কি, সেখানে বহু স্বরের উপস্থিতি যদি না থাকে, যদি একটা বা দুটো পলিটিক্যাল ফোর্সের শুধুমাত্র প্লেয়িং ফিল্ড হয়, তাহলে বহু স্বরের মৃত্যু ঘটবে এবং বহু স্বরের মৃত্যু কিন্তু গণতন্ত্রের পক্ষে মঙ্গলজনক হবে না। অতএব নির্বাচন কমিশন যদি ইতিবাচক ভূমিকা পালন এখনো না করতে পারে, তাহলে এই ধরনের নতুন টেকনোলজিগুলো এবং এই ধরনের ব্যবহার, সোশ্যাল মিডিয়ার ব্যবহার, যেখানে সোশ্যাল মিডিয়াকে বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে সেই নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত সোশ্যাল মিডিয়া বা সম্পূর্ণরূপে অনিয়ন্ত্রিত সোশ্যাল মিডিয়া, এই দুটোই কিন্তু ভীষণভাবে মারাত্মক হতে পারে আমাদের মতো দেশের বহু ভাষা ধর্ম এগুলো ক্ষেত্রে। কারণ আমাদের দেশে যেমন প্রশাসনিক কাঠামো যেমন অপ্রতুল, কিন্তু এইগুলো ছড়িয়ে পড়ার যে গতি এটা ভীষণ দ্রুত। আমরা মব লিঞ্চিং এর সময় বিভিন্ন বিভিন্ন উদাহরণ আমরা দেখেছি যে কত দ্রুত এগুলো ছড়িয়ে পড়ে। তাহলে আমাদের দেশে এমনিতে বিভিন্ন ধরনের দাঙ্গা বা বিভিন্ন ধরনের আনরেস্ট গুলো হতেই থাকে, তাহলে যদি এগুলো নিয়ন্ত্রণ না করা যায়, ইতিবাচক ভাবে নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে শুধুমাত্র ভারতবর্ষের নির্বাচনী কাঠামো বা নির্বাচনী প্রসেসকে নয়, ভারতবর্ষের সামগ্রিকভাবে ভারতবর্ষের সমাজকেও কিন্তু বিভিন্ন সামাজিক বিভাজিকা যে আছে তার মধ্যে আরো সামাজিক বিভাজিকা তৈরি করতে পারে এবং তাকে সাস্টেন করতে পারে, যা ভারতবর্ষের এই নির্বাচনী কাঠামোর জন্য কখনোই ইতিবাচক ভূমিকা পালন করবে না। তবে আমি আশাবাদী মানুষ, আমি মনে করি অবশ্যই ভারতবর্ষের গণতান্ত্রিক কাঠামো বারবার বিভিন্ন গণতান্ত্রিক অগণতান্ত্রিক প্রক্রিয়াকে পরাজিত করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে এসেছে,
এবারও ঠিক অবশ্যই আসবে এবং এই প্রক্রিয়া থেকে গঠনমূলক নির্বাচন কমিশনের ভূমিকা আমরা দেখতে পাব এবং ভারতের নির্বাচিত যে ব্যবস্থার আমরা শরিক, সেই শরিক আমরা ইতিবাচকভাবেই সেই ভূমিকার ক্ষেত্রে আমরা তাকিয়ে আছি এবং অবশ্যই ইতিবাচক ভূমিকা আসবে বলে আমার আশা। এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। থ্যাংক ইউ ভেরি মাচ স্যার ফর ইওর রিলেভেন্ট অ্যান্ড ইনফরমেটিভ লেকচার। আমি ডক্টর অলি মোহাম্মদকে অনুরোধ করছি, কোনো প্রশ্ন যদি আলিউল হক মহাশয়ের নিকট করা হয়। কি প্রশ্ন করেছেন? হ্যাঁ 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 কিছু প্রশ্ন আছে, আপনি প্রশ্নগুলো করতে পারেন। হ্যাঁ আমি প্রশ্নগুলো করছি। একজন প্রশ্ন করেছে শুভজিৎ কুণ্ডু, সাগরদিঘি কলেজ। তিনি বলেছেন, ইলেকটোরাল বন্ড কি নতুন মোড়কে রাজনৈতিক অস্বচ্ছতাকে প্রশ্রয় দেয়? ইলেকটোরাল বন্ড কি নতুন মোড়কে রাজনৈতিক অস্বচ্ছতাকে প্রশ্রয় দেয়? শোনা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ আমি বলবো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ শুভজিৎ, শুভজিৎ তুই আমার খুব মানে সে শুভজিৎ আমার খুব কাছের ভাই আর কি, এবং আমার বাড়ির কাছের কলেজেই আছে। মানে আমি এই অবসরের এই এই প্যান্ডেমিক সিচুয়েশনে আমি হয়তো বাড়ি যেতে পারিনি, কিন্তু এই পরিসরে আমি হয়তো বাড়ি পৌঁছে গেলাম আর কি, মানে মুর্শিদাবাদ পৌঁছে গেলাম। তা সেই ক্ষেত্রে আরো কাছে পৌঁছে গেলাম শুভজিতের জন্য। হ্যাঁ শুভজিৎ, প্রশ্নের জন্য ভীষণ আমি ভালো লাগছে যে প্রশ্ন করেছিস। প্রশ্নটা তুই যেটা মানে অস্বচ্ছতা বলতে চাইছিস, আমি বারবার সেটাই বলতে চাইলাম আর কি, যে অবশ্যই যে অস্বচ্ছতা ভারতের নির্বাচন প্রক্রিয়ার মধ্যে ছিল, সেই অস্বচ্ছতাটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা ইলেকটোরাল বন্ডের মধ্যে হলো, এবং এটা কখনোই ভারতের নির্বাচন প্রক্রিয়াকে কখনোই ইতিবাচকভাবে প্রভাবিত করবে না বা ইতিবাচক ভূমিকা নেবে না। হ্যাঁ শোনা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ আর একটা কোশ্চেন আছে। হ্যাঁ বলছি, ইলেকট্রাল বন্ডের সিক্রেট সম্পর্কে কনস্টিটিউশনে কি কিছু বলা আছে? অনুপ দাস, না শোনা গেল? না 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 না, ইলেকশন বন্ড সম্পর্কে সংবিধানের কোনো উল্লেখ, সংবিধানে কোনো উল্লেখ নেই। মানে একদমই নতুন একটা ভাবনা, সেই ভাবনাটা যে সময় সংবিধান রচিত হয় বা পরবর্তীকালে সংবিধানের কোনো পরিবর্তন হয় তার মধ্যেও কিন্তু এখনো কোনো ইনকর্পোরেশন হয়নি, অতএব সংবিধানে এখনো পর্যন্ত ইলেকট্রাল বন্ড এই ধারণাটা নেই। আচ্ছা ঠিক আছে, থ্যাংক ইউ, ধন্যবাদ এম জে আল ফারুক শেখ। শোনা যাচ্ছে? আর কোনো প্রশ্ন দেখতে পাচ্ছি না। ডক্টর অলি মোহাম্মদ, আমরা একেবারে শেষ পর্বে চলে এসেছি। আচ্ছা আমি একটা কথা বলবো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলছি, অলিকে আর ফারুককে তো ধন্যবাদ দেবই, তার সঙ্গে সঙ্গে আমরা জানি যে এই ধরনের কাজের ক্ষেত্রে পেছন থেকে মানে নেপথ্যে অনেকে থাকেন আর কি। হ্যাঁ যারা নেপথ্যে থেকেই মানে সামনে তারা আসেন না হয়তো, তাদের জন্য কিন্তু আমি একটা অভিনন্দন দেব এবং শুভেচ্ছা দেব যে তারা পেছন থেকে থেকে এই জিনিসটা মানে পুরোটাই হয়তো আমরা শুধুমাত্র কথা বললাম বাস কিছু সময় পর চলে গেলাম, কিন্তু অনেক দীর্ঘ সময় ধরে মানে কয়েকদিন ধরে আর কি এই প্রক্রিয়াটা চলতে থাকে, এবং যারা এই প্রক্রিয়ার সাথে পুরোপুরি জড়িত থাকেন তারা কোনোভাবেই সামনে আসতে পারেন না, মানুষজন তাদেরকে দেখতে পায় না আর কি। তাদের জন্য একটা থাম্বস আপ, হ্যাঁ, এবং শুভেচ্ছা অবশ্যই, তাদেরকে অনেক ধন্যবাদ, এবং অবশ্যই ভালো থাকবেন। আর দুই কলেজের অধ্যক্ষ এবং টিআইসি যে আছেন, যারা আছেন, তাদের প্রত্যেককে আমার অভিনন্দন এবং শ্রদ্ধা
জানিয়ে আমি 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 আনমিউট মিউট করছি আমি নিজেকে। ধন্যবাদ ধন্যবাদ। নাও আই উড লাইক টু রিকোয়েস্ট ডক্টর সুদীপ্ত সাউ, আইকিউএসি কোঅর্ডিনেটর নাগপুর কলেজ, টু গিভ ভোট অফ থ্যাঙ্কস। প্লিজ ডক্টর সুদীপ্ত সাউ। নমস্কার, আমি ডক্টর সুদীপ্ত সাউ, আইকিউএসি কোঅর্ডিনেটর নাগপুর কলেজ। আমি আজকে এই ওয়েবিনারে সকলকে ধন্যবাদ জ্ঞাপনের সুযোগ পেয়ে আনন্দ। আমাদের কলেজের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট যে ওয়েবিনারের আয়োজন করেছে তার শিরোনাম ছিল 73 ইয়ার্স অফ ইন্ডিপেন্ডেন্স ইন ইন্ডিয়া। অত্যন্ত মূলকপ্রাণী, অত্যন্ত দীর্ঘ আলোচনা হয়েছে। আমি যারা প্যানেলিস্ট ছিলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আরও জানাচ্ছি যে এই সেমিনার চলাকালে আমি একাধিক ফোন কল রিসিভ করেছি। সেই ফোন কলের বিষয়বস্তু ছিল সেই সেমিনারটা হচ্ছে মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের অনেক বরিষ্ঠ শিক্ষক, অনেক সিনিয়র টিচার, তারা অত্যন্ত সেমিনারটা শুনতে আগ্রহ প্রকাশ করেছেন। আমাকে তারা ব্যক্তিগতভাবে চেয়ে নিলেন তারা এই সেমিনার শুনতেন বলে। এবং আমি নাম করছি না, মুর্শিদাবাদ জেলার অত্যন্ত প্রতিষ্ঠিত, অত্যন্ত নাম জানা একটি কলেজের থেকে আমাকে ফোন করেছিল যে এইরকম একটি বিষয়, এরকম একটি অনুগ্রাহী আলোচনা করবার জন্য। আমি ইতিমধ্যে যে সমস্ত মেসেজ পেয়েছি দর্শকদের সেই জায়গা থেকে বলছি, বক্তাদের আলোচনা অনেকগুলো মৌলিক জিজ্ঞাসার সামনে আমাদের যে মহল, আমাদের যে শিক্ষক সমাজ, সেই শিক্ষক সমাজের অনেকগুলো বহু প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আমি আমাদের কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রধান মোহাম্মদ আল ফারুক শেখ মহাশয়কে অনুরোধ করব আমার এই জাতীয় বিষয়ে, যে আমাদের জ্ঞান চর্চা, আমাদের সামাজিক সমৃদ্ধি এবং সমাজ সচেতন হতে সাহায্য করবে এরকম বিষয় নিয়ে আবারও যেন ওয়েবিনারের আয়োজন করে। আমার ধন্যবাদ জ্ঞাপন দুই কলেজের অথরিটিকে, আমাদের কলেজের অধ্যক্ষ শ্রী সৌমেন চক্রবর্তী মহাশয় এবং রাজা বীরেন্দ্রচন্দ্র কলেজের ভারপ্রাপ্ত শিক্ষক ডক্টর প্রদেশ ঘোষ মহাশয়কে তাদের সলিড সাপোর্ট এবং তাদের গাইডেন্সের জন্য। আমার ধন্যবাদ মোহাম্মদ আল ফারুক শেখ এবং ডক্টর অলি মোহাম্মদকে তাদের সময়োচিত বিষয় নির্বাচন করা এবং অন্যান্য ব্যবস্থাপনা করার জন্য। আমার বিশেষ ধন্যবাদ যারা আমাদের শেষ বক্তা আলিউল হক বলেছেন, তাও আমি আর একবার বিশেষভাবে ধন্যবাদ জানাই, যারা মঞ্চ থেকে মঞ্চের পিছনে থেকে নিরাভাস পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর, আমাদের ছাত্র অফিস কর্মী মিস্টার তৌফিকুর রহমান, সুজয় কুমার তরফদার, এরা অত্যন্ত প্রযুক্তিগতভাবে আমরা গর্বিত যে আমাদের সহকর্মী এরা, এবং এরা প্রযুক্তিগতভাবে অত্যন্ত দক্ষ। আমরা ধন্যবাদ জানাচ্ছি ডক্টর সুমিত মুখার্জিকে, তিনি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ডিন থাকাকালীনই তার সঙ্গে বৌদ্ধিক বিষয় নিয়ে, একাডেমিক বিষয় নিয়ে একাধিকবার কথা হয়েছে। আমাদের কলেজ সবসময় স্নেহের হাত বা তার প্রশ্রয়ের হাত আমাদের কাছে আমরা পেয়েছি। সুমিতবাবুকে আমাদের নগর কলেজের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। আমরা বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের তরুণ অধ্যাপক আলিউল হক মহাশয়কে, তরুণ অধ্যাপক চাকদা কলেজের, তার বক্তব্য, অত্যন্ত প্রাঞ্জল বক্তব্য আমাদের আজকের আলোচনাকে সমৃদ্ধ করেছে। সব শেষে যাদেরকে ধন্যবাদ জানাতেই হয়, আমাদের সেই অসংখ্য ছাত্রছাত্রী এবং আমাদের মাননীয় আমাদের দর্শক শ্রোতা, আমার ডিস্টিংগুইশ পার্টিসিপেন্ট, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ধন্যবাদ জ্ঞাপন এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে। থ্যাংক ইউ ভেরি মাচ স্যার। আমি পার্টিসিপেন্টদের উদ্দেশ্যে শীঘ্রই আমরা চেষ্টা করব আপনাদের ইমেলে ই সার্টিফিকেট প্রদান করার। আজকের ওয়েবিনার এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।
Thank you very much. Janagana mana adhinayaka jayahe Bharat bhagya vidhata Punjab Sindh Gujarat Maratha Dravida Utkala Vanga Vindhya Himachala Yamuna Ganga Uchchala Jaladhi Taranga Tava Shubha Name Jage Tava Shubha Ashish Mange Gahe Tava Jaya Gatha Janagana Mangala Dayaka Jaya He Bharata Bhagya Vidhata Jaya He Jaya He Jaya He Jaya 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 He